A very good evening to one and all. On behalf of Akritosh College, I welcome you all to this one-day international seminar on empowering future, motivation and insights for students' welfare. Organized by Akritosh College Hub Center and seven spoke colleges of Akritosh College in collaboration with the IQSE and Students' Welfare Committee in association with Maryland Nursing Home, Kolkata. This seminar is a reflection of collective commitment to the holistic development of our students, and together we aim to foster an environment that not only nurtures academic excellence but also prioritizes the overall well-being of our students. Now I would like to request our honored resource persons to please offer flowers to Sir Ashutosh Mukherjee's photo and then come on the dance. As we embark on this journey together, I encourage each one of you to actively engage, share your thoughts, and embrace the spirit of collaboration and learning. Now, I would like to request our respected TCS madam, Dr. Reena Koradoktu, to please share the message sent by our respected principal, sir. Good afternoon, everybody. On behalf of our principal, sir, I would like to share his thoughts with you. It is a privilege to welcome you all to the one-day international seminar on empowering future motivational insights for students' welfare. This collaborative effort involving Ashutosh College and seven spoke colleges of Ashutosh College Hub Centers and Maryland Nursing Home underscores our commitment to provide a platform for holistic development and well-being of our students. In the dynamic landscape of education, initiatives like these hold tremendous significance. Today's seminar stands as a testament to the power of collaboration and shared dedication to shaping the future of our students. As we join hands with our seven spoke colleges of Ashutosh College Hub Center, Herambu Chandra College,
নেতাজি নগর ডে কলেজ, নব বালিগঞ্জ মহাবিদ্যালয়, শ্যামাপ্রসাদ কলেজ, হরিমোহন ঘোষ কলেজ, পাঁচুর কলেজ অ্যান্ড গভর্নমেন্ট গার্লস জেনারেল ডিগ্রি কলেজ ইকবালপুর অ্যান্ড মেরিল্যান্ড নার্সিং হোম, উই অ্যাম্পলিফাই আওয়ার এফর্টস টু প্রোভাইড আ কম্প্রিহেন্সিভ প্ল্যাটফর্ম ফর ইনসাইটস, ডিসকাশনস অ্যান্ড ইন্সপিরেশন। Our distinguished speakers, experts in their respective fields, bring a wealth of knowledge that will undoubtedly contribute to the motivational insights we seek for our students' welfare. Their expertise promises as an enriching and enlightening experience for all the participants. I extend my gratitude to each of the seven spoke colleges of Ashutosh College Hub Center and Maryland Nursing Home for their support in organizing this seminar. And I encourage all the students to actively engage, absorb the insight shared, and foster a spirit of collaborative learning. May this seminar serve as a catalyst for empowerment, motivation and the holistic development of our students. Thank you all. Now I would like to request Parvati Nagbukshi, faculty member of the Department of Microbiology, and Dr. Shomnath Das, faculty member of the Department of Sanskrit, to please felicitate Swami Tatparanandaji Maharaj. Now I would like to request Dr. Paromita Choudhury, faculty member of the Department of Biochemistry, and Parvati Nagbukshi, faculty member of the Department of Microbiology, to please felicitate Dr. Deepankar Mukherjee. Now I would like to request Dr. Priyanka Mukherjee and Dr. Paromita Rao Choudhury to please felicitate Shibayam Ganguly. Our resource person, Dr. Shujit Roy, is on his way. He'll join us soon. Now, I would like to request Dr. K.R. Ghosh, convener of the Students Welfare Committee and nodal officer of Ashutosh College Hub Center, to please share her insights with us. Over to you, ma'am. Thanks, Shulama. Good morning, everybody. A very warm welcome to our distinguished speakers, faculty members of Ashutosh College and Spoke Colleges, all students and guests from Maryland Nursing Home, Kolkata. This seminar is for students' welfare and has been organized by Ashutosh College Hub Center and Spoke Colleges in collaboration with Students' Welfare Committee and IQAC of Ashutosh College, and in association with Maryland Nursing Home, Kolkata.
I appreciate the assistance of Maryland Nursing Home and all spoke colleges to make this event, this seminar, successful. In the midst of us, we have two distinct personalities who will focus on physical and mental well-being of students. Dr. Shujit Roy, General Physician of Maryland Nursing Home, and Dr. Dipankar Mukherjee from UK, from London of UK. He is Director of BHR Hospital University Hospital. And we are privileged to have an eminent social worker as monk by name, Tatpura Nandaji Maharaj. Namaste, Maharaj. We are eager to listen to resources of well-being from Swamiji. We have a young speaker, Shibayon Ganguly, a multi-talented person, clinical dietitian, well-being consultant, black belt karate, and exceptionally good dancer. We will miss his dance, but later we can arrange. He is really a good dancer. So we are grateful to our eminent speakers as they have accepted our invitation in a single communication. So students, this seminar is for you. Students are a pillar of our country, and students' well-being is the fundamental responsibility of any institute. So we are for you, and all these resource persons have come for you. I strongly believe they will motivate, they will empower your future. I wish each one of students grow from strength to strength, become a responsible individual, and touch the lives of many people in your society. So thank you all. Over to Churuma. Thank you so much, ma'am, for such enriching insights. And now, without much ado, we would like to begin our academic session. Today, we are extremely honored to have with us Swami Tatpura Nandaji Maharaj, coordinator of Ramakrishna Mission Vidyalaya, Narendrapur. Maharaj brings a wealth of wisdom and spiritual insight to our seminar, and we eagerly anticipate his address on the resources of well-being. In his role as a coordinator at Ramakrishna Mission Vidyalaya, Narendrapur, Maharaj has been a guiding force in fostering holistic development and well-being of the students. His unique perspectives promise to shed light on the profound resources that contribute to our overall welfare. Pranam Maharaj, thank you so much for your august presence. Over to you. Thank you, Ashutosh Mukherjee College family. And as I am also here, I am accepting the thanks from myself also. So, audience, those who are sitting in front of us, and also those who are on the dais, all dignitaries, I feel it's a blessed moment that, yes, I am with you all and sharing few of the thoughts which I have got with my experience or whatever. You can feel that, yes, it's your own thought, because nothing is beyond in the capacity of the human mind, because human mind is such a powerful thing. How it is
Swamiji says that you are the maker of your own destiny. And this destiny comes first, wow, this body, this mind. And all right. May I continue? Yes, sir. All right. So, with the subject, the source of well-being, when I was thinking of this particular subject, I thought that according to my own view, what is the source? And you can say, each and every human being is trying to touch the source from where all happiness, all goodness is coming to us. The source that is called the marvelous touch of soul. Because this is the idiom, or this is the, you can say, definition given by Swami Vivekananda itself, that marvelous touch of soul. Everybody is trying to get something great. The highest pleasure is not in the things which we are enjoying outside. Swamiji has said, it's only the knowledge, it's only the jnana that only can give us pleasure. Srimad Bhagavad Gita says that it's only jnana, only this knowledge can give us the highest insight which we are struggling for. And this well-being, when I was searching for what the meaning of well-being is there, so everywhere in the definitions, it's either health, either mental health, and it's only depending on the mindness or I-ness. From the childhood, we are learning, who am I? I. And somebody is giving me name, somebody is giving me that particular community, somebody is giving me a particular nation, and I feel this I-ness is this me. And still the search is going on. The search is still onwards and onwards. And for this search, whatever Upanishad says, which I have studied or I like to share with you, it says, Shrinvantu Vishve Amritasya Putraha Aye Dhamani Divyani Tastu Dedahametam Purusham Mahantam Aditya Varanam. This Aditya Varanam Tamasa Parastat. See, we all are having some darkness and we want to come out of it. And that darkness, maybe we can start with this body. Pehla Sukh Nirogi Kaya. This word, this ancient thought is very important. And how it can be achieved? Then again it comes, this body and mind are both are same. And if we feel some bad thoughts, it affects to our body. It affects to our kidneys. It affects to our heart. How it comes? When we see Arjuna in Bhagavad Gita, he said that I am not going to be a warrior again. I want to go back to the... You are the warrior. You are the person. Then there are some symptoms he had showed. That Sushyatu, that I can't feel that power, vigor and valor again in my body and mind. Because the kits and kins all around, those who have cheated me, they are in front of me, and with them I have to fight. Again, it is you that who have brought that fight again, and you are not fighting. Then again, Sri Krishna says, Klebhyamma smagama partha naitatvya upapadyate shudram ridhaya darbalyam tattvo tishta parantapa. That shudram ridhaya darbalyam, that you are weak. Stop it thinking. This weakness is not to be thought over. See, when we think of again and again our weakness, we become more weak. So in good psychology, what Dr. Savage is also there, even we don't speak to our patient that what weakness is there. I was here in Seva Pratishthan also for a few years and serving there as some other offices. So there I have seen and worked with the patients, we don't even chit-chat with the patient what happened to it. Whatever is to be done, we talk to our people, those who were with them. So these are the things why always talk with the positive entity. So these were the things which... All right. So a few days back, we were having Vidyarthi Homa for the new joiners to us
Then this subject came from Dr. K.R. She was telling that, Swamiji, this is the subject we have decided. All right. The movement all around makes me movement here and there. So the first vow which we ask our boys to take, that is first is Sarira Madhyam Khalu Dharma Sadhanam. So whatever we do, good or bad, first our body must be fit and healthy. And this body is the identification first. See, when I was coming here, I was feeling that whether I myself follow or not, whether I am really following the health rules or not. Yes, I am trying myself. Yes, I am daily I am doing some exercise. Daily I am doing walking. Daily I am going for sports. Daily I am doing taking a good food or sufficient food. Not that bhook nahi lagne pe nahi khana hai. This is the wonderful idea which I feel from our hospital. I have learned with the doctors. Bhook lage tabhi khana hai. So all the problems which happen all around, we see two types of shops. One is khane ki bahut sari dukane yahan charon taraf milegi, different type of varieties, and at the same time different type of pharmacies are there, different type of medical assistants are there, different hospitals are there. So these two shops are already there. Why? Because we are not having control on our tongue. Juban mein jo khaya uska taste to aaya, kintu pet bole kya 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 khaya kya khaya, they don't know. Stomach doesn't know what is the taste, and we are going behind the taste. So this is the thing. First, we have to learn Sarira Madhyam Khalu Dharma Sadhanam. How it is, we always pray like this. Ojo si, ojo mai dai. So our Ganguly Babu was telling, this oja, this color is giving me the impression of oja, this power. Yes, we are praying for that. Our Upanishad has given this idea long back, that yes, we have to pray for that. Even when we are going in schools, Upanishad, in Taittiriya Upanishad, we learn that they say that Amayantu Brahmacharina Swaha. See, those Brahmacharis, those who are learning, those who are coming for the knowledge, the good students should come to me. Otherwise, gurus will not able to impart the knowledge. So that was the idea there. They are asking for those good things. So it happens that yes, we are always asking for good things to our parents. God is our main parent. That is the source. From there, the whole world is coming and evolving. See, in Bhagavad Gita says, Mamai vanso jiva loke jiva bhuta sanatana. This whole world is me itself. See all the people as the manifestation of God itself. Why you have kept, close your eyes, open your eyes and see God everywhere. So that is the source. Just start itself. In Ishavasya Upanishad it comes, Ishavasya midam sarvam yat kinch jagatyam jagat. They say you go and enjoy each and everything, but with the thought of tyaga, thought of yukta way. Gita says, Yukta har vihara sa yukta chesta karmashu yukta sapnava bodhasya yogo bhavati dukkha bhavati dukkha. We want happiness, and this well-being is happiness in toto. Then how to achieve? Be a yukta, be a balance. See, in those who have learned commerce, or those who have seen all the shops, or they will prepare balance sheet. See, this balance sheet will show how the stocks you are in hand. So make the balance sheet of your life. What will happen to it? The balance will be there. This samatvam yoga uchyate. This yoga is samatvam, balancing the whole life. All around so many things are there. All around so many things are tempting us to attend them. But if you want to come to this hall, you will not go to any other place, because your goal is decided. And Swamiji has risen his voice. He has said, arise, awake, and what? Can anybody complete it? Arise, stop, awake, and stop not till the goal is reached. So Sarva was telling, because he was also a student of Narendrapur, our Mahavidyalaya. So he knows this thing. And again he says that uttisthata jagrata prapve varana nibodhata. Again, that second line is wonderful.
Churasya dhara nisita durataya durgam patastha kavayo vadanti. See, you may be feeling it a little bit typical, but when we are learning again and again, hearing it again and again, it becomes easy for us. Churasya dhara. See, you have seen in your house, boti sabaider badite ache, boti ache na, jeta di amra sag bhaji sab katakati kori. So, ki hoy, ei boti diye, amon ekta boti jeta dono side e ache, both side, churasya dhara. Nisita, Durataya, Durgam, Patastha, Kavay. See, this path is so difficult. Even though you have to walk. And Bhagavad Gita and Sri Kathopanishad says this thing. Kathopanishad is a story of a person who has reached to Yama to know the secret of death. And this is our foundation, that one day I will die. You see, in the Lord Buddha's story, how he became Buddha. He was a princely person and he saw this truth. That one day death will come. One day I will become old. One day disease will come. What it is? I have to come out of it. And for this reason, he went for tapasya. He went for, you can say, contemplation. And he found out. He said, I don't say God is there. I don't say God not is there. But I say, I want to say that dukkha is there. And there is a path to come out from this dukkha. And that he has shown. So, that is the way that one person become a great for what? Because reasoning or meditating or anything else, whatever you like to make your life more happy, and that will make your own life. That will make your own particular thing. Now, what a wonderful thing yesterday I was reading that Swamiji is asking, that we are asking our children, bhai, sach bolna, kabhi jhoot na bolna. Don't say untruth. Do you know? Your mothers have said it not. Yes, our mothers have taught it. But why? Swamiji says, why I should avoid speaking untruth? Why I should not steal when I am becoming happy of that? Then we are not teaching our students or our children that how not to steal when I am feeling temptation of it. So this is the way this our yoga says, it is called pratyahara. How we can bring back our of senses, how we can bring back the lust which are going outside. It is a difficult thing for each and every person because eyes are there, skin is there, smell is there. This skin means touch. This touch sensation is so powerful. Oh, when our mother, yeah, jab maa hamare sir pe haath rakhti hai, to kitna security and safe we feel. It happens. So now it is so much of talk is there all around the touch, what touch is there. It is among the youngster. And this young age is very important. Jawani mein kya hota hai? Josh hota hai. Kya cheez kho jata hai aadmi? Hosh kho jata hai. To bring this hosh back, we need satsang. We need good people. Yes, the goodness is everywhere. When the person is having goodness, there may be some other thing also. So better to sense it. And when we are growing, we can sense it best. So be in your own limitation. Yes, that much good thing I can get. So now Upanishad says in this way, Urj, ojo asi, ojo mai dehi, balam asi, balam mai dehi, pushti rashi, pushtim mai dehi, urja asi, urja mai dehi. Now again they ask, Peshayo me loho sama bhavantu. My peshi, my power should become like iron. The nerves become powerful. Otherwise, how we will get more knowledge? Swamiji says it will pinch you. That you keep the Bhagavad Gita aside. Go and practice football. Why? Sharir majboot nahi hoga to tum kaise learn karega na? Dimag mein to dusra indigestion ghum raha hai. Because when you eat, keep on eating, what happened? If eating is just sitting, rahe, what happens? Indigestion becomes. All around, the gases goes around. Then what happens? It means indigestion of thoughts come. The Dr. Savis will be speaking more good things on it. So such type of wonderful prayers are there. Again, second vow is there. Chhatranam adhyanam tapaha. See, Sri Ramakrishna says, javat bachi tavat sikhi. Javad bachi tavas, we all are learning daily. It doesn't mean that we have become old or we are just yet to
go to school. Yes, we are learning. Daily we are learning. And this is tapasya. This is tapasya. This tapasya means without tapa, even gods and devils, nobody has got good things. Whenever you have seen in all the mythology which we are learning all around, what happens? Even Asura also did tapasya. And because of that tapasya, you have seen, they also have got boon. They have also got the fruits of that power. Now, how we pray for that? We pray, Medham Indro Dadatu, Medham Devi Saraswati, Medham Me Ashvino, Ubho Adhattam Pushkarasrajo. So there is a Saraswati, there is a Devi, there is a imagination, or you can say those who have learned, those who have seen gods and goddesses, or those who have understood it. See, we can't say that gods are not. When Sri Ramakrishna is there, you know, in this era, he has seen Mother Kali, he has said it is not a Mrinmayi, it is a Chinmayi. So that is the evidence. He had practiced all the religions who were that time the prevalent. So we can't say God is not in, you can say, in a murti. Not like that. Sri Ramakrishna says, when God is there in the stone image, then why not God is there in the human image? Sri Ramakrishna's this word I like very much. Jadi ei je mrinmay murti te ishwar ache to manusher bhitor ishwar nai eta ki kore bolte paro. It's a wonderful thing I learned. Yes, Swamiji learned from him when he was a young lad. He learned that it is not that giving something to other is a compassion, but it is a seva, it is a service. It is a service to the mankind. You see, the nearer you will see the Ramakrishna Mission Seva Pratishthan. How I was there, and when I was going over all the pages, I learned it, that how it was started. One of our Swami, he was there outside, you can say either Germany or somewhere. There he saw that mothers were getting good nurses and they were serving the pregnant women, and after pregnancy women were not dying because of that service. And here Daima and those normal blades were making just like day by day we were hearing the news of passing away of pregnant women, even the child. Jaccha bachcha dono ki mrityu ho rahi. So it was that time when this was started in the name of Shishu Mangal. So how this happened to him? That love came to his mind, that yes, mothers should be kept more carefully. Why? Because without that, we will not get good progeny. And why the women of India should not get that good medical science? So that was the case when it was started. And everybody was objected, as a monk, why you are starting all this maternity and all this thing? Everybody was blaming it. But after that, all the blame, the Rudmat has accepted, and then you see, not only this is Shishu Mangal, all other faculties also have come here. So this was the way when service come to your mind. Everybody is there, human being is there, you will see this code is there, that particular when something come out, we see what the code is there, what the number is there, what the company is there. But the human being, when it comes in the world, we give the name and the society and all those things. So, but the base is what? The base is only God. We are coming from God and going back to God. So this was the idea behind this this vow, which we do for the students. Now again, we are trying for that Satyam. So today, as a kid, I may be playing with the football of some paper or some plastic. But when I grow up, Ma Sadgamaya Tamasoma Jyotir Namaya Mrityorma Amritam Gamaya. So these are the, as you were praying, that these are the prayers which everyone is doing this thing. Yes, we want to come out from this darkness. Why? Because we are unlimited. We are one with God. We are Ananta, Ananta Swarupa. In Upanishad also says, and when we also learn, we always think in this particular age, I am the top of the world. I will do something and show the people what I can do, what I am. This I am feeling is more in this particular age,
This I am we have to make a stronger, purer, perfect, and based on truth. And this will make a character. And this correct own I ঘর মে অনেক বার মা বাবার বলে তুমি শুধু নিজে নিজেরই কথা ভাবো, আমার কথা ভাবাই নয়। ইয়া বাইরে গিয়ে অনেকজন যখন আমরা কমিউনিটিতে যাই, আরে তোমরা তো আমাদের এই সমাজের জন্য কিছু করতে হবে, এই কলেজের জন্য কিছু করতে হবে, কিছু একটু। সো উই কাম দ্যাট ব্রড প্রসপেক্টিভ, আগেন দিস ব্রড প্রসপেক্টিভ ফর হোয়াট, বিকজ আই ডিড হিয়ার, দুঃখী দেব ভাব, দরিদ্র দেব ভাব, মূর্খ দেব ভাব, হাউ ইট ইজ হ্যাপন, সি ইফ সামবডি ইজ পাগল অল অ্যারাউন্ড দেন ইয়োর মাইন্ড উইল নট গেট কনসেন্ট্রেটেড, what is happened, yes, he need or she needs more attention. If a person who have a good teacher, the person who doesn't have that education, Swami Vivekananda says he needs more attention, he needs more teachers to teach him, because his mind has to given that faculty, because knowledge is already there, the perfection is already there. And religion is also like that, that yes, realization is already, you will attain the first real marvelous touch of that soul. Yes, you are Atman, you are one with God. So these few thoughts were coming to me. Again, one important thing. See, everybody knows, those who are sitting here, they know what the good thing is there. But we don't know the power of U-turn. Jaise hi samajh mein aaya ki main galat raste pe hoon, saath ke saath, sange sange, U-turn karna seekhna hai. And if we lose this particular opportunity of coming back to the source, then again what happens? Diseases are there, anxiety is there, mental disorder is there, every type of hospitals are there waiting for you. So be very careful. Be in your own self. See, health means swasth rehna, swastha. Swa means to remain in one own self. Learning to be my own self is becoming a swast. And be swast citizen is the prayer of Bhuva Swah. Do you know? Tat Savitur Varenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yon Prachodayat. May the Paramatman, who is indweller of the three worlds, the earth, heaven, and the nether, and the inspirer of the universe, inspire and guide me to spiritual unfoldment and perfection. So this is the normal way or normal understanding which I could have shared with you, whatever I learned from our senior. So you can say he's a doctor. He was sharing so many good things with us that he also tries all those slokas, whatever he had learned, to the people of the UK, and they are also accepting it. So in the last, to conclude it, one important thing is paropakara punyaya papaya parapidanam. See, these two things are very important. So wherever I go to and talk to students, these two things is a gist of all religion, gist of all goodness. Paropakara, paropakara what? Punyaya, papaya, parapidanam. So all religions are beating their drums with these two important things. Be like that. So thank you all. Om Shanti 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 Hari Om Tat Sat Shri Rama Krishna Arpanamastu. Thank you. থ্যাংক ইউ সো মাচ মহারাজ, মহারাজকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য। নাও উই আর প্রিভিলেজড টু হ্যাভ উইথ আস ডক্টর সুজিত রয়, জেনারেল ফিজিশিয়ান এট মেরিল্যান্ড নার্সিং হোম, এন্ড আই উড লাইক টু রিকোয়েস্ট ডক্টর প্রিয়াঙ্কা মুখার্জি এন্ড ডক্টর পারমিতা রয় চৌধুরী টু প্লিজ ফেলিসিটেড ডক্টর রয়। Thank
wonderful. We have some gifts from Maryland Nursing Home for our resource persons. And I would like to share Dr. Anil Kumar Chand and Dr. Priyanka Mukherjee to please provide the gifts. Moving forward, we are now privileged to have with us Dr. Sujit Roy, General Physician at Maryland Nursing Home. Understanding the pivotal role that health awareness plays in our lives becomes increasingly vital. And I'm sure Dr. Roy's insights will unravel the nuances of cultivating awareness about our health, paving the way for শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার বিষয় হলো হেলথ অ্যাওয়ারনেস। লাইফ ইজ প্রিসিয়াস, আমরা জানি জীবন খুব মূল্যবান। আর আমাদের ভারতীয়দের গড় আয়ু হচ্ছে 70 ইয়ার্স। এই 70 ইয়ার্স এর মধ্যে আমরা কি করি সেটা একটু বলার জন্য আমি এখানে এসেছি। প্রথমে বলি স্মোকিং। স্মোকিং এ যারা যারা স্মোক করে পার সিগার স্টিকে কি কি থাকে আমরা প্রথমে জেনে নিই। তার মধ্যে থাকে কার্বন মনোক্সাইড, নিকোটিন, ফর্মালডিহাইড, হাইড্রোজেন সায়ানাইড, টার, আরো অনেক কিছু। নিকোটিন, তার এফেক্টটা কি? পার স্টিকে নিকোটিন থাকছে প্রায় 10 মিলিগ্রাম থাকছে। যখন কেউ ইনহেল করছে তখন তার শরীরে যাচ্ছে 1.5 মিলিগ্রাম। নিকোটিনের কাজটা কি? নিকোটিন ওর কাজটা হচ্ছে ইনিশিয়ালি একটা প্লেজার তৈরি করে। কিভাবে? ব্রেনের মধ্যে যে ফ্রন্টাল কর্টেক্স রয়েছে সেখান থেকে একটা হরমোন, একটা নিউরো ট্রান্সমিটার সিক্রিশন হয়, সেটা হচ্ছে ডোপামিন। সেকেন্ডলি অ্যাড্রিনাল গ্ল্যান্ড কিডনিতে যারা রয়েছে সে মেডুলা থেকে এপিনেফ্রিন নরএপিনেফ্রিন সিক্রিশন করে। একটা সাময়িক প্লেজার হয়, একটু উত্তেজনা হয়, সেজন্য লোকে একবার খেলে পরে আবার খেতে ইচ্ছা করে। কিন্তু এর যে হার্মফুল এফেক্ট যারা রয়েছে কখন তৈরি হয়? যখন কিনা মোর দেন 50 মিলিগ্রাম নিকোটিন শরীরে প্রবেশ করে তখন। নিকোটিন এফেক্টটা কি? নিকোটিনের যে সাইড এফেক্ট সেটা হচ্ছে যে আমাদের ব্লাড ভেসেল যেগুলো শরীরে যেটা রয়েছে ব্লাড ভেসেলস এর মধ্যে যে লাইনিং যেটা থাকে সেগুলোকে সেখানে একটা ইনফ্লামেশন তৈরি হয় ক্রনিক ইরিটেশনের জন্য। ফলতে কি হয়? সেখানে ফ্যাট ডিভিশন হয়, কোলেস্ট্রল ডিভিশন হয় এবং গ্রাজুয়ালি ইন ডিউ কোর্স সেটাকে ন্যারো হতে শুরু করে দেয়। আর সব থেকে বেশি যেটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে হার্ট, কিডনি, ব্রেন। আমার হার্টের কথায় আসে প্রথমে, যারা স্মোক করে, যারা চেইন স্মোকার তাদের কিন্তু হার্ট অ্যাটাক বেশি করে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন। কারণ হঠাৎ করে হার্টে আর অকলুশন হয়ে গেলে পরে তখন একটা ইনফার্কশন শুরু হয়ে যায়, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয় এবং সাডেন ডেথ হয়ে যায়। ব্রেনের ক্ষেত্রেও তাই। সেখানে যেমন দুই ধরনের আপনার স্ট্রোক রয়েছে, একটা হচ্ছে হেমারেজ স্ট্রোক, একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক। আমরা যে অক্সিজেন যেটা থ্রু লাংস, আমরা যে অক্সিজেন যেটা থ্রু লাংস এর ইনহেল করি আর কি, সরাসরি যে অ্যাবজর্পশন করে 50% রিডিউস করে যাচ্ছে। আর যেটা ফর্মালডিহাইড বলুন, হাইড্রোজেন সায়ানাইড বলুন, সেই সেম পদ্ধতি। আর টার যেটা রয়েছে টার কিন্তু ডিভিশন হচ্ছে লাংস এর টিস্যু গুলোতে, অ্যালভিওলাই বলুন, ব্রঙ্কাল বলুন। পোস্টমর্টম করে দেখা গিয়েছে এক একটা ক্রনিক স্মোকার যারা রয়েছে তাদের লাংসে প্রায় 1 কেজি মতো টার পাওয়া যায় আফটার ডেথ। ব্যারিফিট হতে পারে, সেটা হচ্ছে যে বার্থ ডিফেক্ট বেবির ক্ষেত্রে ক্লিপড লিপ, ক্লিপড প্যালেট এগুলো হতে পারে। আর কি হতে পারে? প্রিম্যাচিওর ডেলিভারি, অ্যাবর্শন এগুলো হতে পারে। এবারে হচ্ছে এটা স্মোকিং এর সাইড সম্বন্ধে বললাম। এবারে হচ্ছে হ্যান্ড ওয়াশ। সেকেন্ডলি আমরা যদি ঠিক মতো হাত না ধুয়ে খাই তাহলে কি হতে পারে? হাতের সঙ্গে আমাদের কোনো কারণে কোনো ওয়ার্মস এর ওভাবে আমাদের ম্যালনিউট্রিশন ডেভেলপ করতে পারে। আর কি হয়? হুকম যেগুলো সেগুলোতে কি হয়, মানে ক্রনিক একটা ব্লিডিং হয় জিআই ট্র্যাক্টের মধ্যে, হিমোগ্লোবিন কমে গিয়ে অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে, আরো অনেক কিছু এরকমই আর কি। আবার যারা ডেড মিট খেতে ভালোবাসে এবং যারা অন্য ধরনের ডেড মিট খেতে ভালোবাসে, ধরুন পর্ক, সে ফর এক্সাম্পল পর্কের মাংস যদি কেউ সেমি কুক যদি হয় বা প্রপারলি যদি কুক যদি না যদি হয় তার মধ্যে থাকে টেফ অফ ওভা,
সেগুলো যখন হিউম্যান বডিতে ঢুকছে সেগুলো সেগুলো অনেক বড় হতে শুরু করে দিচ্ছে। এক একটা টেপওয়ার্ম যাদেরকে টিনিয়া বলে আর কি, তাদের লম্বায় প্রায় 30 ফিট হতে পারে, ইভেন দ্যাট 30 ইয়ার্স পর্যন্ত ওটা কিন্তু সার্ভাইভ করতে পারে। আর যখন ওরা এগ লে আউট করে তখন প্রায় একসঙ্গে মোর দেন 1000 এগ লে আউট করে। খুবই একটা বিশাল একটা হেলথ হ্যাজার্ড এগুলো। এবারে আসছে খাদ্যের অভ্যেসের কথায়। আমরা খাবার খেতে সবাই ভালোবাসি, কে না ভালোবাসি, ভালো খাবার পেলে খুব বেশি খাই, রেস্টুরেন্টে গিয়ে খাই। কিন্তু দেখতে হবে যে আমাদের পরিমাণটা আমাদের সংযোগের মধ্যে রয়েছে কিনা। যারা বেশি খাবার খেয়ে ফেলছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে, এই গ্লুকোজ মানে গ্লুকোজ তৈরি হচ্ছে লিভারে, গ্লাইকোজেনোলাইসিস পদ্ধতিতে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে। যখন এক্সেস গ্লুকোজ তৈরি যখন হচ্ছে তখন সেটাকে মেটাবলাইজ করার জন্য যে ইনসুলিন দরকার প্যানক্রিয়াস থেকে বেরোবে, অত ইনসুলিন তো বেরোচ্ছে না, তার একটা লিমিটেশন একটা আছে, তাহলে প্যানক্রিয়াসকে বেশি কাজ করতে হচ্ছে। একটু জল দিয়ে হয় কিছু আসবে স্যার, জল তাহলে কি হচ্ছে, এক্সেস গ্লুকোজটা ফ্যাট হিসেবে জমা হয়ে যাচ্ছে, যেটাকে ধীরে ধীরে সেন্ট্রাল ওবেসিটি বা পেটটা বড় হয়ে যাচ্ছে, বডি মাস বেড়ে যাচ্ছে। এটা তো হলো, কিন্তু ইফেক্টটা কি আছে? এই ইফেক্টটা হচ্ছে যে মুহূর্তে ইনসুলিন কমে যাচ্ছে অর্থাৎ গ্লুকোজটা বেশি জন্য ফ্যাট জমা হয়ে যাচ্ছে, তখন ডায়াবেটিস ডেভেলপ হচ্ছে। ডায়াবেটিস আবার দুই ধরনের হয়, একটা টাইপ 1, টাইপ 2। টাইপ 1 ডায়াবেটিস কি, নর্মালি যেটা অ্যাডোলেসেন্সদের মধ্যে হয় সেটা হচ্ছে যদি ইনসুলিন যদি কম বের হয় অথবা ইনসুলিন মোটেই বের হচ্ছে না সেটাকে টাইপ 1 ডায়াবেটিস বলে। টাইপ 2 ডায়াবেটিস কখন হচ্ছে, যেটা হচ্ছে ম্যানমেড, আমাদের নিজেদের ভুলের জন্য হচ্ছে, বেশি খেয়ে ফেলছি, গ্লুকোজ বেশি শরীরে জমা হয়ে যাচ্ছে, ফ্যাট জমা হয়ে যাচ্ছে, তখন টাইপ 2 ডায়াবেটিস ডেভেলপ হচ্ছে। টাইপ 2 ডায়াবেটিস যখন ডেভেলপ করছে তাদের সাইড ইফেক্ট কি আছে, হার্টের উপর রয়েছে, আপনার কিডনির উপর রয়েছে, বিশেষ করে মূলত কিডনি এবং হার্টটা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিডনিতে নেফ্রোপ্যাথি ডেভেলপ করে, কারণ তার যে নেফ্রন যেগুলো রয়েছে ওখানে যে আর্টেরিয়াল যেগুলো রয়েছে বা আর্টারি যেগুলো রয়েছে সেখানে যথারীতি ফ্যাট ডিভিশন হচ্ছে, ন্যারোয়িং হয়ে যাচ্ছে আলটিমেটলি, এবং যে নেফ্রন গুলো আছে অনেকগুলো ড্রাই আপ হয়ে যায়, অনেকগুলো খারাপ হয়ে যায়, তাতে কিডনি অনেক কমে যায়, ধীরে ধীরে ইউরিয়া কিডনিটা বাড়তে শুরু করে দেয়, হাত পা ফুলতে শুরু করে দেয়, নেফ্রোপ্যাথি, পলিনিউরোপ্যাথি, পলিউরিয়া অনেকেই ডেভেলপ করতে পারে। এটা হচ্ছে আবার হার্টের ক্ষেত্রে, হার্টের ক্ষেত্রে সাধারণত যারা দেখা গিয়েছে তাদের টাইপ 2 ডায়াবেটিস স্থূলতের জন্য, তারা কিন্তু অকাল মৃত্যু হয় কিছু কারণে, না হার্ট অ্যাটাক করার জন্য। সেম পদ্ধতি যারা নিকোট, যারা সিগারেট স্মোক করে, যারা আপনার খুব বেশি খেয়ে ফেলে, যাদের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে, তারা যদি ঠিক মতো কন্ট্রোল না করতে পারে তাদের কিন্তু প্রিমেচুর ডেথটা কিন্তু হতেই পারে। এইবারে দেখতে হবে যে আমি আমার বডির ওয়েটটা কিভাবে মানে লক্ষ্য রাখবো বা মেনটেন করবো। পদ্ধতি দু রকমের আছে, একটা অ্যাভারেজ পদ্ধতি কি, যদি আমরা একটা চার্ট মেনটেন করি তা দেখা যাবে 5 ফুট হাইটের যে যারা রয়েছে আর কি, তাদের ক্ষেত্রে নর্মাল হাইট ওয়েট হওয়া উচিত 53 ফর মেন, 50 কেজি ফর ফিমেল। 5 ফুট 6 ইঞ্চি যাদের তাদের ক্ষেত্রে মোটামুটি 70 কেজি ফর মেল, 65 কেজি ফর ফিমেল। আর 5 ফুট 6 ইঞ্চি যদি হয় তাহলে পরে তাদের ক্ষেত্রে নর্মালি হচ্ছে 75 কেজি, ফিমেলদের ক্ষেত্রে 70 কেজি, আর 6 ফুটের মধ্যে কথাই নেই, 90 কেজির মতো হতেই পারে। কিন্তু অ্যাকুরেটলি এটাকে মেজার করতে হলে পরে BMI বলে একটা ক্যালকুলেটর একটা আছে, যেটাকে বলে বডি মাস ইন্ডেক্স। বডি মাস ইন্ডেক্সটা কি জিনিস, বডি ওয়েট ডিভাইডেড বাই হাইট মিটার স্কোয়ার। এর নর্মাল রেঞ্জ হচ্ছে তাহলে বুঝতে হবে ওবেসিটি ডেভেলপ হচ্ছে, তাদের 28-29 তাদেরকে ওবেসিটি অনেক বেশি, তাদেরকে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, নেফ্রোপ্যাথি বা কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবারে স্ট্রেসের কথায়, স্ট্রেস একটা মানুষের জীবনে বড় একটা ভয়ঙ্কর জিনিস। এই স্ট্রেস, আমি কিছুদিন আগে আমাদের এখানে উপস্থিত আছে জেনিস উইলিয়াম বলে একটা মেয়ে আর কি, জেন্টল লেডি, আমি কিছুদিন আগে তাকে দেখেছিলাম, কোনো কারণে তারা স্ট্রেস হয়েছিল, চোখ মুখের অবস্থায় বলতে গিয়েছিল, বডি মাস কমতে শুরু করে দিয়েছিল, শরীর কমপ্লেক্সন মানে দেহের কমপ্লেক্সনটা কমতে শুরু করে দিয়েছিল। স্ট্রেসটা কেন জিনিসটা হচ্ছে, স্ট্রেস হলে কি হয়, কিডনির যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে মানে মেডুলা থেকে ওই এপিনেফ্রিন
নরএপিনেফ্রিন, কর্টিজল এগুলো বের হতে শুরু করে দেয়। এগুলোর কাজ হচ্ছে বডি ব্লাড প্রেশার থেকে বাড়িয়ে দেওয়া, হাইপারটেনশন তৈরি করা, ব্লাড সুগার বাড়িয়ে দেওয়া, ডায়াবেটিস তৈরি করা, আবার অস্টিওলাইসিস মানে অনেক ক্রনিক দীর্ঘদিন ধরে স্টেজে চলতে থাকে তাহলে অস্টিওলাইসিস হয়। সেটা কি হচ্ছে? ডিক্যালসিফিকেশন অফ বোন হয়। আরেকটা হচ্ছে কি, মায়োলাইসিস মানে বডি মাসটা কমতে শুরু করে দেয় মাসেল মাসেল টিস্যু ড্যামেজ হওয়ার জন্য আর কি। স্ট্রেসটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। স্ট্রেসের কন্ট্রোলটা করবে কিভাবে? সেটা করবে আমাদের মন। সেই মনটাই কন্ট্রোল করবে কি? মেডিটেশন। যদি আমরা ধ্যান যদি করি প্রপারলি, যদি আমরা যোগা যদি করি প্রত্যেক দিন আধ ঘন্টা করে নিয়ম করে, বা এক্সারসাইজ যদি করি, ওয়াক করি যদি 30 মিনিট থেকে 1 ঘন্টা 45 মিনিটস, তারপর আমাদের শরীর প্রতি কন্ট্রোল এটা চলে আসে। মনটাই আসল। মনটা যদি আমাদের কন্ট্রোল করতে না পারি কোনো কিছুই হবে না। আমি খাচ্ছি, খেতে যাচ্ছি, ওরা খেতে খাওয়াতে দিচ্ছে আমাকে, খেয়ে ফেলছি, এটা আমার কাছে বড় শাসন ছিল। সেখান থেকে এ পর্যন্ত কিন্তু আমি কোনো স্মোক করিনি। তো আমার এটাই বলার রাখি সবাইকে, আমরা সবাই হেলথ সম্বন্ধে সচেতন, কিন্তু আমাদের গড় আয়ু যেখানে 70 ইয়ার্স, জাপানিজের ক্ষেত্রে সেটা 86 ইয়ার্স, ইউরোপিয়ানদের ক্ষেত্রে সেটা হচ্ছে 77 ইয়ার্স, আমরা কেন সেটা পারাতে পারবো না? আমাদের অ্যাটমসফিয়ার যাই হোক না কেন, যদি আমরা লাইফস্টাইল যদি চেঞ্জ যদি করি প্রত্যেক ব্যাপারে, একটা হচ্ছে মেডিটেশন, যোগা, যোগার জন্য আধ ঘন্টা মিনিমাম তো এক্সারসাইজ তো করতেই হবে ডেলি। দু নম্বর হচ্ছে খাদ্যের, কিন্তু প্রিক্যান্সারাস কন্ডিশন কিন্তু আমরা বুঝতে পারি, যখন লিউকোপ্লাকিয়া বা সাদা দাগ হয়, যখন কালো দাগ হয়, বা দেখা গেল দাঁতে ব্যথা হচ্ছে কোনো মতে কোনো ওষুধে সারছে না, বা দেখা গেল দাঁতে ব্যথা হচ্ছে কোনো মতে কোনো ওষুধে সারছে না, দাঁত নড়ছে, তখন কিন্তু সব সাবধান হওয়া উচিত। যে ডক্টর রয় খুব ভালো করে আমাদেরকে বুঝিয়েছেন যে যোগার ইম্পর্টেন্স কতটা, বা যে এক্সারসাইজের ইম্পর্টেন্স কতটা, সর্বোপরি সেলফ কন্ট্রোল কতটা ইম্পর্টেন্ট সেইটা মহারাজও বলেছেন, সেলফ কন্ট্রোলের কথা ডক্টর রয়ও বললেন। Now, we are privileged to have with us Dr. Deepankar Mukherjee, the Medical Director at BHR University Hospital, NHS Trust. Dr. Mukherjee brings with him a wealth of experience and expertise in the realm of mental health. And today, he will address a topic of utmost importance, that is mental health and well-being challenges of young adults. What can we do now? In an era where mental health of young adults is of paramount concern, Dr. Mukherjee's promise to provide clarity, guidance, and strategies to address these challenges. I would like to request Dr. Mukherjee to please share his valuable insights. Over to you, sir. Yeah, do you have my slides? Yeah, I'll আমার হাতটা তুলে দিচ্ছি, আমি একজন ছাত্র, বিকজ ইউ নেভার স্টপ বিং এ স্টুডেন্ট। হাউ এভার, দেয়ার আর লটস অফ পিপল হিয়ার হু আর ইন দ্য ক্যাপাসিটি অ্যাজ এ টিচার। আমি তাদের হাতটা তুলতে বলতে পারি কি, যারা এখানে ফর্মালি মানে শিক্ষক শিক্ষিকা? ঠিক আছে, আমার প্রবলেমটা হচ্ছে, থ্যাংক ইউ, প্রবলেমটা হচ্ছে কে আস্কড মি টু গিভ আ টক অন দিস টপিক। আইল হ্যাভ সাম ডিসক্লেমার্স। হোয়াট ইজ মাই কোয়ালিফিকেশন? আই এম নট আ সাইকিয়াট্রিস্ট, দ্যাটস দ্য ফার্স্ট থিং টু সে, বাট আই এম আ টিচার। And I've been a teacher for about 30 years. I left Narendrapur 41 years ago. Exactly, actually, it was Shurage. I mean, say, anything Bangalapur in a bulo hote pare. So my talk is about those situations. Nobody is perfect. Nobody is perfect. We want to be perfect. It's a quest. But we will have problems on the way. Knots, falls will happen to you. Will happen to all of us. It has happened to most of us here. Now, what is very important is to talk about it. And those are, that's my talk actually. So can I have the next slide, please? Shankar Ghosh had a kovita likhechilen. Babur Sharad, Babur jokhon khub bikramshali lok, tar chhele Humayun jokhon oshustho hoy, tokhon Babur paschim dike Janukete prarthona korechilen je amar chhele ta ke bachiye dao, ami jeno mori jai. Ha, to tokhon Shankar Ghosh tini kichu age mara jan, tini kovita likhechilen je ei to Janukete boshechi paschim, ei aaj bosonter shunno hat ধ্বংস করে যাও, আমাকে যদি তাও চাও আমার সন্ততি স্বপ্নে থাক। আর লাস্ট দুটো লাইন হচ্ছে, আমাকে, আমার হাতে তো এত সম্ভার, জীর্ণ করে তুমি দিয়েছো, ওকে ধ্বংস করে দাও, আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক। হুইচ মিনস আই এম আ ফাদার অ্যাজ ওয়েল, এন্ড দ্যাটস মাই কোয়ালিফিকেশন টু টক অ্যাবাউট। আই হ্যাভ ডান লট অফ ওয়ার্ক অন দিস, বিন এ ভেরি অ্যামেচার ওয়ে। প্রবলেম,
we have a problem. We do have a mental health problem. And if we just, get one thing from this lecture or talk, is that accept it. There is a problem. আমাদের সমাজে সবকিছু ঢেকে চেপে রাখার একটা ব্যাপার আছে। আমরা খুব পর্দানুসীন দেশ, আমরা কোন রকম অস্বস্তিকর কথাবার্তা আমরা ভয়ঙ্কর রকম অপছন্দ করি। এবং আজকে আমার কাজ হচ্ছে তোমাদের কাছে কিছু অস্বস্তিকর কথাবার্তা বলা। হোয়াট ডু দ্য স্ট্যাটিস্টিক্স সে? 14 বছরের মধ্যে 5-এর মধ্যে একটা বাচ্চা ডিপ্রেস স্টুডেন্টস, বাট হি রিমেম্বার্স দ্য ওয়ান হু ডাইড, এন্ড দ্যাট ইজ আওয়ার ডিউটি। And can I just say, as a student, it is your duty as well not to just think of this is the job of the teachers. তোমার পাশে একটা বন্ধু বসে থাকতে পারে যার মন খুব খারাপ, তুমি বলছো না, এবং ছেলেরা পার্টিকুলারলি ব্যাড ইন দিস, গার্লস আর বেটার। হোয়াট হ্যাপেন্স টু ইট? লো ইন্টেন্সিটি থিংস ইজ অ্যাংজাইটি, ভয় পাচ্ছি, পরীক্ষা আসছে, রাতে ঘুম হচ্ছে না। আমার ছোট মেয়েটা রাত্রে পড়ে, সে আমাকে পরশু দিন ফোন করলো, আমি রাতে গেলে ঘুমাইনি, অ্যাংজাইটি। Because we all want to be perfect, right? Ki hai? Acute stress is good. Sportsmen do that. And a prachanda dosa kende jana prachanda jore chunda. Kintu if you make that chronic, it will lead to burnout. Tar mane hocche tomar jara korbar khomota tumi seta parbe na. Mon kharap khub common. Sara desh ta roge mon kharap er roge. Emon kono desh nei jekhane roge mon kharap hoy na. Amra shegulo khub dhake rekhe deto hachi hachi. Karon আমরা মনে করি লোকে কি ভাববে, পাছে লোকে কিছু বলে। এটা যদি চলতে থাকে তাহলে কি হতে পারে? সাবস্ট্যান্স অ্যাবিউজ। তার থেকে ভালো সঙ্গসঙ্গী আছে, তোমার তার দিকে আছে। অ্যালকোহলিজম ভেরি ভেরি কমন অ্যাকচুয়ালি, ইটস নট রেয়ার। আমরা এগুলো নিয়ে কথা বলতে অভ্যস্ত নই এবং এগুলো হচ্ছে সোশ্যাল ট্যাবু। And if you leave these things, then what will happen? People will actually harm themselves. This is commoner in women, but it can happen in men as well. And ultimately, we will see that last word, suicide. That is only the tip of the iceberg. There's a huge amount of problem which we hide under the sea. And that's where your job is. As a teacher, as an organization, me as a parent, and you students, you have a duty to yourself and each other, as Shamiji said. Next slide, please. India, ki hocche? ইন্ডিয়া এই মুহূর্তে হচ্ছে পৃথিবীর পঞ্চম ইকোনমি, তাই তো? কি হচ্ছে, আমরা ভয়ঙ্কর গতিতে একটা বড় রেলগাড়িতে এগিয়ে চলেছি। প্ল্যাটফর্মে কিছু প্যাসেঞ্জার কি পড়ে আছে সেটা আমরা দেখি না। আমরা জানি যারা সামনে যাচ্ছে, আমরা হচ্ছি ভালো ছেলের দেশ। হ্যাঁ, যে ভালো করছে পরীক্ষায়, সাকসেস করছে, বাবা মার মুখ উজ্জ্বল করছে, তাদের কথা আমরা ভাবি। যারে তুমি পিছে রাখো সে তোমারে টানি বেজে নিচ্ছে। Not good enough. Achievement pressure. যদি তুমি ভালো ছাত্র হও বা ভালো ছাত্রী যদি হও, তোমার উপরে কি হবে, প্রতি সেকেন্ড হয়েছিল তোকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে? This is a pressure. This is not how Homo sapiens is supposed to live. We live in an equal society. An original Homo sapiens society was only about 150 people. So this room can be a society. It's about that sort of number we have got here. Opportunity come. আমাদের দেশে জবের সংখ্যা কম, অপরচুনিটি কম। পভার্টি ইজ এ ট্যাবু ওয়ার্ড নাও। লোকের কিন্তু পকেটে পয়সা নেই। যে কথাটা স্বামীজি বললেন যে খালি পেটে ধর্ম হয় না, এটা স্বামীজি বলে গিয়েছিলেন। ওয়েস্ট সেটাকে বলছে মাসলোস হায়ারার্কি অফ নিডস। আনলেস ইউ হ্যাভ গট ইয়োর বেসিক নিডস, স্লিপ, ফুড, অন্ন বস্ত্র, I want you to think about it. পারস্পরিক অ্যাট্রাকশন না হওয়া তো সে কাজ না, আমি অত বোরিং নই, কিন্তু ডু উই অ্যাকচুয়ালি কমোডিটাইজ উইমেন, ডু উই স্টিরিওটাইপ উইমেন, ডু উই ট্রিট দেম ইন দ্য সেম ওয়ে? পার্টি কালচার এন্ড ওয়েস্টার্নাইজেশন ইজ প্রবাবলি সামথিং দ্যাট হ্যাজ হ্যাপেন্ড আ লট, অ্যান্ড ইট হ্যাজ লেড টু আ ভেরি ডিসটার্ব, যত অ্যাগ্রেশন সেগুলোকে আমরা তাদের উপর ছেড়ে দিই, তাদের উপর মরেও যেতে পারে। হোয়াই দিস ক্রুয়েলটি? Why it is coming? Corona bolle, that problem will not solve. I'm just asking you questions. My job is to ask you questions because I don't know the answer. You know. You are going to be the future, not me. I'm not going to live when you're an adult and, you know, have a fulfilling career and lead the world. Next slide, please. Dekha jacche, this is an Indian study. I've not put any Western data here. 37.7%, মানে তিনজনের মধ্যে একজনের কম, দেখা যাচ্ছে যারা স্টুডেন্টরা আছে তারা মডারেট
সিভিয়ার ডিপ্রেশন ইজ লেস, কিন্তু মডারেট ডিপ্রেশন, ডোন্ট ফরগেট মডারেট ডিপ্রেশন মিন্স একটা অসুখ হয়েছে, আপনি অসুস্থ, আপনি মরছেন না, সেটা কি স্বাস্থ্য? তেমনি মডারেট ডিপ্রেশন ইজ অস্বাস্থ্য, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সে সুইসাইড করতে যাবে না। নেক্সট স্লাইড প্লিজ, নেক্সট স্লাইড। দেখা যাচ্ছে এই এই স্লাইডটা খুব ইম্পর্টেন্ট। আমাদের ইন্ডিয়ান সোসাইটিতে 47% অফ এডুকেটেড পিপল, টিচার্স, প্যারেন্টস এন্ড স্টুডেন্টস, দে আর হাইলি জাজমেন্টাল অ্যাবাউট মেন্টাল হেলথ। ও পাগল, ও পাগল ছাগল, হ্যাঁ ও টাফ নয়, ওরম ওর দ্বারা কিছু হবে না জীবনে। উই পাস জাজমেন্ট টু কুইকলি অ্যান্ড উই ডোন্ট ওয়াক ইন দেয়ার শুজ। তার প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবন আলাদা, তাই তো? এটা এটা আমরা অন্যদের জীবনের জাজমেন্ট করার ক্ষমতা আমাদের বা রাইট আমাদের কেউ দেয়নি। নেক্সট স্লাইড প্লিজ। ইন্টারনালাইজ সোশ্যাল স্টিগমা, তার মানে কি? তার মানে হচ্ছে শুধু যে আমার মধ্যে এই ট্যাবুটা রয়েছে যে নিয়ে আমি কথা বলবো না, আমার মেয়ে যদি মন খারাপ হয় চেপে যা চেপে যা, হাসি হাসি হাসো হাসো, সবাই দাঁত বার করে হাসো। দিস ইজ কল ইন্টারনালাইজ সোশ্যাল স্টিগমা অ্যান্ড উই অল মাই সেলফ ইনক্লুডেড সবার সঙ্গে স্বামীজিকে বাদ দিচ্ছি, কিন্তু উনি তো সংসারী লোক নয়, আমরা সংসারী লোক, ঠিক আছে? ল্যাক অফ সোশ্যাল সাপোর্ট, আমরা মনে করি যে সমাজের কোন নেই, বাবা মাই যা করবে করবে। ল্যাক অফ অ্যাওয়ারনেস, আমরা সত্যি জানি না যে এগুলো হচ্ছে বাচ্চাদের। যে কথাটা উনি আপনাকে জিজ্ঞেস করলেন যে এটা কি করে বুঝবো, বোঝা খুব শক্ত। I'm going to give you some pointers, but I don't know the answer. কিন্তু অ্যাওয়ারনেস, আমরা এই যে ব্যাপারটা নিয়ে কথা বলছি, দ্যাট ইজ আ ভেরি গুড স্টার্ট। কালচার অফ শেম, আমরা লজ্জা পাই, আমরা ভীষণ লজ্জা পাই। হ্যাঁ, তো এই সবার মধ্যে এইটা প্রশ্ন যে শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেল, তারে কেন গেল লোকটা, কেন? পাশে শিশু ছিল, শুয়েছিল পাশে, বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, তবু সে দেখিল কোন ভূত, ঘুম ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহু কাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায়, এবার সুইসাইড করেছে, লাশ কাটা ঘরে পড়ে আছে, লোকটা কেন মরেছে? ও বউ ছিল পাশে, শিশু ছিল, কেন মরেছে? আর সবচেয়ে বড় আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের এডুকেশনটা ইজ এন্ডার পাসিং গ্রেডস, কত নম্বর পেয়েছো। তুমি এত খুব ভালো গান জানো, তুমি এত খুব ভালো ছবি আঁকো, তোমার তো একটা কবিতা লেখার খাত আছে, তুমি এত খুব ভালো কম্পিউটার গেম খেলতে পারো। আমাদের এডুকেশন এখনো পর্যন্ত, অলদো ইট ইজ অল চেঞ্জিং, সেটা হচ্ছে যে গ্রেড রিলেটেড। তার মানে কি, তুমি যে মুহূর্তে ক্লাস টু তে ফেল করলে, হ্যাঁ লাস্ট বয় হয়ে গেলে, তোমার ক্যারেক্টার লেভেল পড়ে গেল, তাতে কি হলো, তোমার আত্মবিশ্বাসটা চলে গেল, তার মানে তোমার সেটা বাকি জীবনটা তোমার ফলো করবে। Of equal value of different types. আপনি যে প্রশ্নটা করলেন তার উত্তর হচ্ছে এটাই, listen, listen and listen some more. আমরা যেটা করি, আমি যদি একটা কোনো বয়স্ক প্রেগন্যান্ট দেখি, আমি সার্জন কিন্তু, বাই দ্য ওয়ে আই এম নট আ সাইকিয়াট্রিস্ট, ওয়ান অফ দ্য থিংস আই হ্যাভ টু ডু, আমি বলবো আচ্ছা আপনার, টু লেট পিপল গ্যাদার দেয়ার থট ইজ রিয়েলি ইম্পর্টেন্ট, আই স্পিক ভেরি ফাস্ট, আই এম ভেরি গিলটি অফ দ্যাট, অ্যান্ড প্লিজ ডোন্ট জাজ, ইটস নট আওয়ার জব টু জাজ, এভরিবডি ইজ ডিফারেন্ট। I deliberately put what in her shoes. One, because I want to talk to women particularly. Secondly, mental health problems are much more common in women, up to 3 times. Why? Not because women are weaker sex. No. Immunologically, women are stronger sex. We know that in COVID, when COVID hit, male death rate was much higher. Then why this is happening to women? And I would argue is because of our integrated and systematized discrimination that happens in every society. West is no different from it. Explore privilege and people. Solution has yet to. Privilege বলতে কি বোঝায়? তোমার যদি পেটে ভাত না থাকে, তোমার যদি বাবা চাকরিতে চলে গিয়ে থাকে, that will impact on it. এই যে social privilege বলতে যেটা, তুমি একজন আছে যে হয়তো মন্ত্রী মন্ত্রী সবাইকে চেনে, তুমি চেনো না, you don't have that privilege and this will impact on it. তুমি যখন দেখবে সে লোকটা চাকরি পাচ্ছে, তুমি পাচ্ছ না. But most important word here is people. আমরা এখানে যে সবাই রয়েছি, আমরা প্রত্যেক মানুষ, এবং এক্সপ্লোর পজিটিভ রিলেশনশিপস ইন ইওর লাইফ, দ্যাট ক্যান বি আ ফ্রেন্ড, দ্যাট ক্যান বি প্যারেন্টস, দ্যাট ক্যান বি আ টিচার, অফন টিচার্স আর বেটার দ্যান প্যারেন্টস বিকজ উই আর ডোন্ট ইন্ট্রুড টু মাচ, বাট আস্ক দোজ কোয়েশ্চেন্স, অ্যান্ড ইফ ইউ হ্যাভ দ্য ট্রাস্ট ইন রিলেশনশিপ, এভরিথিং ইজ বেসড অন রিলেশনশিপ অ্যান্ড ট্রাস্ট, দ্য প্রসেস অ্যান্ড এভরিথিং এলস ইজ সুপারফ্লুয়াস, এভরিথিং ইজ বেসড অন দোজ টু থিংস, আস্ক দেম অ্যান্ড প্রোভাইড দেম সাইকোলজিক্যাল ফার্স্ট এড. For that, you do not need to be a psychiatrist. You just have to have 2 ears. You don't have to have a mouth. Next, I don't know what is going on in their life.
Next one, please. What can we do today? Engage in positive activities. এটা একটা পজিটিভ অ্যাক্টিভিটি, বিশেষ করে স্বামীজি আসার পরে এবং ডক্টর যে কথাটা বললেন যেগুলো সামাজিক এবং এইগুলো হচ্ছে পজিটিভ চিন্তা। ডু নট লিভ ইনসাইড ইয়র হেড, উই অল ডু দ্যাট। হ্যাঁ, স্বামীজি কথা বলছেন, আমি ভেবে যাচ্ছি আচ্ছা আমার পরশু দিন সকালে কি কাজ আছে। দ্যাটস কল রানিং আ টেপ ইনসাইড ইয়র হেড, নট বিং ইন দ্য মোমেন্ট, এন্ড দ্যাটস হোয়াট মাইন্ডফুলনেস ইজ ফর আস অ্যামেচার্স। এন্ড ট্রাই টু বি আ বিট কাইন্ড টু ইয়োরসেলফ, মেবি ইউ আর নট দ্যাট ব্যাড দ্যাট ইউ থিঙ্ক ইউ আর, উই অফন ডু দিস। And that will help. Allow yourself imperfection. So long you are journeying towards perfection, it's okay not to be perfect. At a conscious English day, it's okay not to be okay. Yeah, very important, I think. Reward yourself. Nijake choto choto anondo dao. Seta hote pare je tumi bondhur shonge kotha barate gele, othoba giye tomar ekta chotto bhai ko bhai diye ache tar gal thuye tumi ador korle, ki bhabe ekta bondhuke ekta phone kori. These are all positive activities, and these is the small things that matter in life, not the big things, okay? And have a sense of purpose. তুমি কি চাও? জীবনে কি চাও? এটা কিন্তু খুব শক্ত জিনিস। স্বামীজির কথা যেগুলো উনি বললেন তৎপরানন্দজি, সবার জীবনে একটা পারপাস আছে। পারপাস ডাজন্ট হ্যাভ টু বি এনিথিং লাফটি। আই স সামবডি একটা চালের উপর ছবি আঁকে, আর সে কিচ্ছু জানে না, ওটা নিয়েই আছে। ইটস এ পারপাস। কেউ মন দিয়ে একটা কিছু রান্না করছে, খুব ভালো করে মন দিয়ে রান্না করছে, দ্যাটস এ পারপাস। ইউ ক্যান হ্যাভ বিগার পারপাসেস, দ্যাটস ওকে। But so long you have a purpose which is right for you, it's okay. তোমার পারপাস হতে পারে যে এই যে মুহূর্তে এটা শেষ হয়ে যাবে আমাকে ছুটে গিয়ে কোনো একটা বন্ধুর বাড়ি যেতে হবে, that's okay. But you have a purpose. And if you have a purpose that spans over years and goes into your future, that's probably better. মনে রেখো যে এই আমি এই কথাটা লিখেছিলাম আমার অনধিকার চর্চা, find your own spirituality. কালকে আমি যখন দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়েছিলাম, ওখানে রামকৃষ্ণের ভবতারিণী মন্দিরের পাশে রামকৃষ্ণের একটা সাদা কালো ছবি আছে, তার তলায় দু চারটে ওয়ার্ড আছে, only four words, and that covers so much. You can write volumes and volumes on this. It says যত মত তত পথ। আমি যে কথাগুলো বলছি তোমাদের পছন্দ নাই হতে পারে, so long you're thinking about this problem, that's okay with me. So এইবারটা খুব important, to find your own spirituality. That spirituality may be agnostic. Buddha was Gnostic, যে কথাটা স্বামীজি বললেন যে Buddha was an agnostic, he never believed in নিরীশ্বরবাদী, that's okay. So long you have got a sense of purpose. মনে রেখো যে তোমরা কিন্তু প্রত্যেকই ইউনিক, and do not copy others. Do not try to be like others. It doesn't work. Be yourself, and that's okay. যখন মন খারাপ হচ্ছে, identifying emotions, what I call unhelpful thoughts. চাকরিটা আমি পাবো না জানিস, বলকে আমি খারাপ করবোই. Label it. I'm just having an useless, unhelpful thought and put it in the corner. এগুলো সবার মাথাতেই আসে, এগুলো হচ্ছে সেলফ ডিফিটিং থটস, ঠিক আছে? সো লং ইউ রিড ইয়োর সেলফ, ইট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আত্মানং বৃদ্ধি, নো ইয়োর সেলফ, ইটস ভেরি ডিফিকাল্ট ফর আস কমন পিপল টু ডু দ্যাট, বাট ইউ নো। তোমার মনে হচ্ছে আমার দ্বারা খারাপ চিন্তা আসছে, রাগ হচ্ছে, মনে হচ্ছে আমার দ্বারা হবে না, দিজ আর অল নেগেটিভ থটস, অ্যান্ড অ্যাকচুয়ালি ইফ ইউ কনসিয়াসলি দোজ আনহেল্পফুল থটস, অ্যান্ড আই এম গোইং টু পুট ইট অ্যাওয়ে। তার কারণটা হচ্ছে, তুমি মনে করো না পরীক্ষা আমি পাশ করবো, তাহলে পড়বে না, যখন তুমি পড়বে তখন পরীক্ষা ফেল করবে। তুমি যে চাকরিতে যাচ্ছ সেই চাকরিটা তোমার তুমি যথেষ্ট তৈরি হওনি, অ্যান্ড তারপরে তোমার মনে হচ্ছে যে আমি তো পাবোই না, আমি অ্যাপ্লিকেশন দিয়ে করলাম না, ইউ আর রাইট, তুমি চাকরিটা পাবে না। সো ইটস ভেরি ইম্পর্টেন্ট টু ডু দ্যাট। আমি অলমোস্ট ফিনিশিং, নেক্সট ওয়ান প্লিজ। ছাত্ররা কি বলছেন, ইউ নো দ্য সলিউশন, নেক্সট স্লাইড প্লিজ। 141টা কলেজে এই ফাইলগুলো করা হয়েছিল, এবং আমার মনে হয় যে অর্গানাইজেশন ক্যান ডু লট অফ থিংস। এইটা একটা প্রচন্ড ভালো শুরু। আমি কিন্তু সত্যি কথা বলছি, আশুতোষ কলেজের যারা উদ্যোক্তা তাদের আমি মন থেকে সাধুবাদ জানাচ্ছি যে এরকম একটা জিনিস করার পক্ষে। কারণ আমরা কি করি, আমরা মাইক্রোবায়োলজি পড়ি, আমরা সংস্কৃত পড়ি, আমরা কেমিস্ট্রি পড়ি, কিন্তু আমরা স্টুডেন্টদের নিয়ে কথা বলার এটা কিন্তু নতুন। সুতরাং আপনারা যেটা করেছেন, আমি এতে কি করে সাধুবাদ জানাবো আমি জানি না, কারণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। তার কারণটা হচ্ছে, তোমরা যখন টিচার হবে, ইউ আর অলরেডি গোয়িং এ হেড স্টার্ট, টিচারদের পারমিশন পেয়েছো তোমরা এই নিয়ে কথা বলবার। হ্যাঁ, অ্যান্ড দ্যাটস আ ভেরি ভেরি গুড থিং। দেয়ার ক্যান বি লট অফ ফর্মাল প্রোগ্রামস, তার মধ্যে আমি যাচ্ছি, গভর্নমেন্ট অনেক কিছু করতে পারে। জিরো ডাইভার্সিটি, আমরা কি বলতাম, হচ্ছে এটা একটু অদ্ভুত। অ্যাসপার্জার্স, লট অফ আমেরিকান মাল্টি ন্যাশনাল কোম্পানিজ আর সিলেক্টিভলি রিক্রুটিং অটিস্টিক অ্যান্ড অ্যাসপার্জার্স পিপল, ইয়াং পিপল, ফর দেয়ার জবস। ইউ নো ওয়াই? দেয়ার ব্রেনস ইন সার্টেন থিংস আর মাচ বেটার দ্যান হোয়াট উই কল আ নর্মাল ব্রেন।
So what I want to do is to break some beliefs. Prochulit bishwasher baire jao. You don't have to follow us because we have not created a very good world. And remember, be yourself and be happy in life and make others happy. Thank you. Thank you so much, sir, for such an exceptionally enriching lecture. খুব মানে অসাধারণ ভাবে স্যার বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীদের মানে মন খারাপের কথাটাও কতটা গুরুত্বপূর্ণ ভাবে ভাবা উচিত, তাদের কে জিজ্ঞেস করা বা মন খারাপ হলে শুধু ছাত্রছাত্রীদের না মানে বন্ধু বান্ধব না মানে বন্ধু বান্ধবদের সঙ্গেও সেটা আর কি মানে বন্ধু বান্ধবদেরকে হেল্প করা উচিত। তো থ্যাংক ইউ যে একটা সাইকোথেরাপি ইউনিটও আছে, সাইকোলজি ডিপার্টমেন্ট সেইটার আর কি তত্ত্বাবধানে আছে, তারা কিন্তু ছাত্রছাত্রীদের সবসময় হেল্প করার জন্য রেডি থাকে। তো এখানে যারা প্রেজেন্ট আছে তাদেরকেও বলছি, ইফ ইউ রিয়েলি নিড হেল্প ইউ ক্যান গো টু দ্য সাইকোথেরাপি ইউনিট অফ আওয়ার কলেজ। আচ্ছা, এখন আমরা জাস্ট ছোট্ট একটা ব্রেক নেব 2 মিনিটস এর, আর তারপরে উই উইল কন্টিনিউ উইথ দ্য সেশন। আচ্ছা, এতক্ষণ যদি কারোর কিছু কোয়েশ্চেন থাকে জিজ্ঞেস করার আমাদের রিসোর্স পার্সনদের, আপনারা করুন।
ধরো সাবস্টান্স অ্যাবিউজ, মানে এর মধ্যে স্মোকিংটা এখনো আসেনি, কিন্তু অ্যাজ এ ডক্টর আই ক্যান টেল ইউ যে অ্যালকোহলিজম অ্যান্ড ড্রাগ অ্যাডিকশন ইজ নো মোর থট টু বি অ্যান অ্যাডিকশন, ইট ইজ কনসিডার্ড অ্যাজ এ ডিজিজ। তার মানে হচ্ছে এমন হতেই পারে যে একজন মদ খেলো তার কিছু হলো না, আর আমি মদ খেলাম আমি অ্যালকোহলিক হয়ে গেলাম। উই হ্যাভ দিস ইউনিক ভালনারেবিলিটিস, এবং এবং সেই জন্যই কিন্তু ইট ইজ বেস্ট নট টু ট্রাই ইট হোয়াট আই উড সে, অ্যান্ড ইফ ইউ ডু be very careful because you are probably taking a risk and you are probably taking a risk for the rest of your life. Because ami ekta kotha kintu bolchi upanishader ekta shlok bolchi ekhane jeta swami ji bujben ananda dhaiva khallirani bhutani anandena jatani jiyante anandam sang prayante sang bishanti cha. Anander moddhe theke amra udbhito hoi, anander moddhe diye amader jonmo hoy, amra ultimately mohananda bilin hoye jai. Sutrang life is happiness, okay? Ultimately, it is about happiness. Among এই আমার কথাটা বলছি যেটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে I listened to a professor of happiness. There's a person who I think Leicester University appointed this guy who is a professor of happiness. He's a man. So what he showed by doing a survey, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে পয়সা কুড়ি যদি তোমার রোজগার হয় there is no doubt if you are poor you are not happy. এটা একদম ভুল কথা। I'm talking about common people. I'm not talking about sadhu sant. So what happens as your income goes up, you become happier. But then it plateaus. And then it goes down. তুমি যদি Elon Musk হও তাহলে আলাদা কথা, তুমি যদি পয়সা যোগাড় করো চিরকালই তুমি, আমি সাধারণ লোকেদের কথা বলছি। Why that happens? Because you start neglecting other things. উনি যে কথাটা বললেন যে এই ব্যাপারটাকে আইডেন্টিফাই করা, আমি বলবো যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা, আমি তো সাইকিয়াট্রিস্ট নই, I'm talking about mental health rather than disease detection. কিন্তু তুমি খুব ভালোভাবেই জানো যে একটা অসুখ হওয়ার আগে ধরো কারোর একটা সিওপিডি হচ্ছে, তার প্রথম দিকে অল্প অল্প সিমটম হবে, তারপরে জিনিসটা বাড়বে যেটা ডক্টর বললেন। তো এই ব্যাপারটাতে যখন জিনিসটা রিভার্সিবল আছে, যেটা যেটা স্বামীজি খুব সুন্দর বললেন ইউ টার্ন, ওটা আমরা কি করে করব। কিন্তু যদি এমন হয় যে তুমি ইউ টার্ন করতে পারছো না, বাড়িতে এই জিনিসটা হচ্ছে, তাহলে কিন্তু বাংলা একটা পুরোনো কথা আছে, এই কথাটা বলছি, ঘোড়া যদি পাকার হয় তাহলে তুমি তাকে খোলাই রাখো আর পুলিশ লাগিয়ে রাখো সে ফেটে উঠবে। সো আলটিমেটলি ইট উইল কাম টু লাইট, আলটিমেটলি দিস ক্যান বি ডিজাস্ট্রাস। আমি বাবা হিসেবে বলতে পারি যে আমার দ্যাট ইজ মাই কোয়ালিফিকেশন, আমার ফাদার, যে যদি এমন একটা কিছু হয় যেখানে আমি জিনিসটাকে ডিনাই করছি, কি হবে জিনিসটা? প্রথমে ডিপ্রেশন হবে, যেটা হয়তো সব প্রথম দিকে কাউন্সেলিং করলে সেরে যেত, তারপর সে সাইকিয়াট্রিক ওষুধ খাবে, সাইকিয়াট্রিক ওষুধে যদি কাজ না হয় তখন হি উইল বি সেকশন ইন ইন আ ফ্যাসিলিটি যেখানে তাকে বন্ধ করে রাখা হবে। আমি যখন পিতে কাজ করতাম আমি দেখেছিলাম ওখানে লক অ্যান্ড কি করে রাখা হতো। কিছুদিন আগে আমি দেখেছি এই নিউ টাউনের রাস্তায়, এটা আমাদের দেশে খুব লজ্জার কথা, যে পাগলরা রাস্তায় ঘুরে বেড়ায়, তো আমরা কুকুরদের খেতে দিই কিন্তু ওদের আমরা লাঠি দিয়ে মারি। এই এই নিষ্ঠুরতা আমাদের বুদ্ধ গান্ধী বিবেকানন্দের দেশে আমরা কি সত্যি সত্যি প্র্যাকটিস করছি? দের ইজ নাথিং বিগার দ্যান লাভ অ্যান্ড দের ইজ নাথিং স্ট্রংগার দ্যান হোপ। সো আই উড সে, আমি আপনার প্রশ্নের আমি উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে উই হ্যাভন্ট ডান ইট ওয়েল, বাট আই থিঙ্ক ইউ উইল, দ্য স্টুডেন্টস উইল, বিকজ ইউ উইল থিঙ্ক ডিফারেন্টলি। আই জাস্ট আনসার বাই রিসাইটিং আ পোয়েম বাই খলিল গিব্রান। খলিল গিব্রান ছিলেন অরিজিনালি হি ওয়াজ এ মুসলিম, দেন হি কনভার্টেড টু ক্যাথলিসিজম এন্ড দেন হি প্র্যাকটিসড এভরি রিলিজিয়ন, নট লাইক বিবেকানন্দ রামকৃষ্ণ দেব, বাট হি অ্যাকচুয়ালি ওয়েন্ট থ্রু মেনি এক্সপিরিয়েন্সেস অ্যান্ড ওয়ান অফ দ্য থিংস দ্যাট হি রোট অ্যাবাউট চিলড্রেন ইজ দিস। And I'm talking to the parents here. I know that majority of you are not, but you're talking about you. The prophet. Your apps? Thank you. Wonderful. Your children are not your children. Your children are not your children. They come through you, but not from you. You cannot give them your thoughts. Amar kotha ami tomake bojhate parbo na. The young people who are sitting in the back. For they have their own thoughts. তোমাদের নিজস্ব চিন্তা আছে। You live in the house of tomorrow that I cannot enter. And that is why I think the future is always bright. I think every generation of human beings have solved their problems. I think global sort of warming is going to be solved. I think a lot of these problems are being solved. আপনি যে কথাটা বললেন যে কোন কোন সমাজের কোন কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো নিয়ে কথাবার্তা শুরু হয়েছে, সব আন্দোলন তো ছোট দিয়ে শুরু হয়। That's okay. এই কথাই বলার ছিল। থ্যাংক ইউ।
Now, we are privileged to have with us Shibayon Ganguly, clinical dietitian, sports nutritionist and wellness coach. Mr. Ganguly brings with him a wealth of knowledge and experience, and today he will be talking about essential acupressure points for emergency situations. Thank you so much, sir, for joining us here today. Over to you. Hello. Shobolke namaskar, good afternoon. So thank you Ashutosh College amake invite korar jonno Mainland Nursing Home er wonderful project jeta shuru hoyeche, and I'm very happy that students, for the student welfare, college and institutions are taking these steps where the students can learn and self help things, and they can apply that in their lives. They can listen to these kind of dignitaries. I didn't prefer to go on the dais and speak because they are like honorary dignitaries. They are like elder to me, and I'm very happy and honored that I can speak in the same. I'm sharing the dais with them. Thank you for that. So I will convey my regards to all of you, and I'll start my topic. So topic is acupressure in emergency situation. But acupressure ki aage, we will understand that. Because acupressure is nothing but energy medicine. Energy, what is energy? Amra, everybody here around the world, everything is energy. Sun being the source of energy is a ball of energy. Shei energy ta jokhon ekhane transferred hoche, plants are using that to make food. Shei food er modhe oi energy tai amra kintu grohon korchi amader system chalanor jonno. So E is equal to MC square, it is a khub famous equation of Albert Einstein, which actually shows that matter er forest stage deck, and everything here is energy. If you break down matter to molecules, then atom, or atom, then electron, proton, neutron, and then it's energy. So energy, eta kintu bharatiya shastre jemon Swami ji bolchilen, eta kintu mane onek din agei bola ache, everything shokti shorup, jeta ojone amader culture, if you see feminine goddesses, the representative of shakti is at a higher altitude. Sri Ramakrishna jemon maa Sharada ke bolten je হৃদেকে একটা ঘটনা আছে, হৃদেকে বলছে যে তুই আমাকে খেপাচ্ছিস খেপা, কিন্তু ও যদি খেপে যায় তোকে এই ত্রিভুবনে কেউ রক্ষা করতে পারবে না। তো এই ঘটনার মানেটাই হচ্ছে, দিজ আর ভেরি সিম্পল ওয়েজ টু ন্যারেট আ বিগার থিং। আই জাস্ট ডেমোস্ট্রেট ওয়ান থিং, ইউ উইল আন্ডারস্ট্যান্ড এনার্জি কেন খুব ইম্পর্টেন্ট আর এনার্জি মেডিসিন কেন খুব ইম্পর্টেন্ট, সেটাকে বলে আই এন্টার দ্য এমার্জেন্সি থিং। যে আমি যে ওকে যখন ম্যাডাম এসে বললেন তোমার এখানে বসছে ওয়েট এরম করো, মানে আবার আমাকে মানে এই জেস্টারটা কিন্তু আমাদের বুঝিয়ে দিল যে হি ইজ ফিলিং লিটল বিট শাই। তো আজকে যখন এখানে কেউ বসে আছেন, তার বসার যেরকম টেকনিক, যে যেরকম ভাবে কথা বলছে, তাতে কিন্তু তার এনার্জিটা প্রজেক্টার আমরা কিন্তু একটা ইমপ্রেশন বানিয়ে। ফর ইনস্টেন্স তুমি একটু দাঁড়াও, আমি একটু লাইভ ডেমনস্ট্রেশন করে করছি, সো দ্যাট ইউ গাইজ ক্যান রিলেট অ্যান্ড ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড এন্ড টেক সামথিং ব্যাক ফ্রম দি টক। ও আসছে আমাকে, আসছে আমার কাছে। সো ইফ আই এম টেলিং হিম লাইক দিস, সবাই এখানে ভাববে যে কি বাজে ভাবে বললো, এভরিবডি উইল হ্যাভ আ ব্যাড ইমপ্রেশন টুয়ার্ডস মি, রাইট? কিন্তু আমি যদি ওকে সেম ভাবে বলি যে প্লিজ বসো বসো এখানে বসো, দেখো কি পোলাইটলি কথা বলে, তো এই আমার বিহেভিয়ার ইজ প্রজেক্টিং এন এনার্জি টুয়ার্ডস ইউ, যেটা থেকে তুমি একটা ইমপ্রেশন বানাচ্ছ। সো এভরিথিং ইজ গভর্ন বাই এনার্জি, দ্যাট ইজ হোয়াট দ্য বেস অফ মাই টক ওয়াজ। তো আজকে আমরা এমার্জি সিচুয়েশন নিয়ে কথা বলবো, দুটো পার্টে উই উইল স্পিক, ওয়ান ইজ মেন্টাল এমার্জেন্সি, বাই আইল টেল ইউ, এন্ড ওয়ান ইজ ফিজিক্যাল এমার্জেন্সি। সো ফিজিক্যাল এমার্জেন্সি যেগুলো হ্যান্ড করা যায়, মানে প্রপার মেডিকেল হেল্প পাওয়ার আগে উই নিড টু বাই দ্যাট টাইম। আমার সাথে হয়েছে বিকজ সি আই এম ফ্রম মার্শাল আর্ট ব্যাকগ্রাউন্ড, আই টিচ মার্শাল আর্টস, আই এম আ ফিফথ ডান ব্ল্যাক বেল্ট, উই হ্যাভ আওয়ার ইনস্টিটিউশন হিয়ার, হ্যালো, উই হ্যাভ আওয়ার ইনস্টিটিউশন হিয়ার ইন হরিশ পার্ক অ্যান্ড অল ওভার ক্যালকাটা। সো আমার ব্রিং মানে আমার মানে ছোটবেলা থেকে আমার বাবা হানসি শিবাজি গাঙ্গুলি আমাদের দুই ভাইকে কারাটে শিখিয়েছে, উই আর টেকিং দিস ফরওয়ার্ড। আমার ফর্মাল এডুকেশন নিউট্রিশনে, আই কেপিসি মেডিকেল, ফার্স্ট সেন্ট জেভিয়ার্স কলেজ, দেন কেপিসি মেডিকেল কলেজ থেকে ক্লিনিক্যাল নিউট্রিশন। বাট হোয়াট এভার হ্যাভ সিন যে এই মার্শাল আর্টের সময় আমাদের খুব লাগতো, দেয়ার আর মেনি থিংস উইচ ইউজ টু হ্যাপেন, সবসময় মেডিকেল হেল্প পাওয়ার সম্ভব না। সো এইগুলো থেকে প্লাস এই যে
যখন ক্লিনিক্যাল ডায়েটেটিক্স প্র্যাকটিস করছি হসপিটালে, কেবিসি মেডিকেল কলেজের আউটডোরে, পিপল ওয়েন দে কাম দেয়ার উইথ দেয়ার লাইফস্টাইল ডিসঅর্ডার, দে কাম উইথ আ লট অফ মেন্টাল ইস্যুজ অলসো। সবটাই তো মাইন্ড আর বডি ইজ টোটালি কানেক্টেড, উই অল নো দ্যাট এভরিবডি, মানে হিয়ার এখন এই জেনারেশন ইজ হ্যাজ আ ভেরি ক্লিয়ার আইডিয়া দ্যাট মাইন্ড গভর্নস দ্য বডি। সো মাইন্ডকে ভালো রাখাও দরকার, আর মাইন্ডের এমার্জেন্সিও হয়, এমন কিছু ঘটনা ঘটে গেল, এমন কিছু ডিপ্রেসিং ঘটনা ঘটে গেল, সাডেনলি কিছু হয়ে যায়, তখন আমাদের সাডেন একটা কোনো ইম্পালস আমরা কিছু করে বসি, যেটা উনি বলছিলেন সুইসাইডের কথা, মানে আমি এটা অনেক কষ্ট করে এক্সাম দিলাম, সেটাতে ফেল করে গেলাম, আর আমি বাইরের দায়িত্বে মুখ দেখাতে পারবো না। তো এইটা কিন্তু হচ্ছে মেন্টাল এমার্জেন্সি আমার কাছে। আর সেকেন্ড ফিজিক্যাল এমার্জেন্সি কি, একটা লোক সুস্থভাবে বসে আছে, হট করে মাথা ঘুরে পড়ে গেল, ডাক্তারকে ডাকার আগে অবধি তো ইউ নিড দ্যাট টাইম। কোভিড এ যেটা আমরা অনেকে ফেস করেছি, যে আমরা কোভিড বাদে উই ইউজ টু গেট স্কেয়ার টু গো টু দি হসপিটালস, কারণ কি ওখানে মেডিকেল এমার্জেন্সি হ্যান্ডেল করার মতো ফেসিলিটি ছিল না। আমার বোন, আমার কাজিন বোন, ওর অ্যালার্জি অ্যাটাক হয় না, বডিটা ডাবল হয়ে গেছিল, এত অ্যালার্জি হয়েছিল কিছু একটা ফুড এলিমেন্টের জন্য, আর পুরো কোলাপস করে মানে চেয়ার থেকে পড়ে যায়। তখন কিন্তু ওই অ্যাকিউপ্রেশার এমার্জেন্সি যে পয়েন্টটা, যেটা আমি জানি, যেটা আজকে বলি শেয়ার, ওকে কিন্তু রিভাইভ করিয়েছিল। সো দ্যাটস ওয়াই আই মেড ইট আ মিশন দ্যাট আদার দ্যান মাই মার্শাল আর্ট অ্যান্ড থিং, আই এম স্টার্টিং অল্টারনেট থেরাপি। এখন আমি ডক্টর ইন অ্যাকুপাংচার বলে একটা ট্রেডিশনাল বোর্ড আছে আতামা, ওর আন্ডারে পড়ছি, অ্যান্ড আই এম ট্রাইং টু স্প্রেড দিস নলেজ সো দ্যাট ইউ অলসো ক্যান গেট দ্য হেল্প ওয়েন ইট ইজ রিকোয়ার্ড। দ্যাট ইজ মাই এইম অল্টারনেট মেডিসিন নিয়ে। আই এম খুব শিগগির ঠাকুর দরকার, উইল ওপেন আ ক্লিনিক অলসো হিয়ার। বাট আরেকটা জিনিস বলে দিই, সো কসমিক এনার্জি, যেটা আমাদের পুরো এনার্জি যেটা বলছি সিস্টেমটা, আমাদের শরীরের মধ্যে থেকে অ্যাকিউপ্রেশার বা অ্যাকিউপাংচার দুটোই সেম। পাংচার মানে ওয়েন আই এম পুটিং আ নিডল দেয়ার, অ্যান্ড প্রেশার মানে আই এম অ্যাপ্লাইং দ্য প্রেশার দেয়ার। আর এটার রুটস কিন্তু ইজ ফ্রম আওয়ার ইন্ডিয়ান শাস্ত্র আয়ুর্বেদে। আয়ুর্বেদে একটা সেকশন আছে বিদ্ধকর্মা বলে, যেখানে ওরা নিডল দিয়ে মানে বিভিন্ন পয়েন্টসে করতো, এবং দ্যাট পয়েন্টস ইজ ভেরি মাচ সিমিলার টু দ্য ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন পয়েন্টস which we are practicing in modern acupressure and acupuncture right now. And marma bole ekta shastra chilo which is to talk, call about the amader dehe as per indian shastra has 72,000 nadis. Nadis means energy channels which is running all over the body. Attach mane main centers hote the chakras, we all know ekhon onek famous hoy chakra meditation, chakra healing. Believe me, these are very difficult concept, on boshe boshe chakrar upor dhyan korle kundalini jagrat hobe na, sadhanar tatto. But the thing is there, I'm saying muladhar, swadhisthan, manipur, anahat, tapar vishuddhi, agga, shastra. So these are the main centers where the nari conjuncts kore. To etari corresponding mane chinese jokhon ora adapt korlo, china kichu nijosho jinish chilo, tokhon ora organ specific meridians concept ta niye kaaj korte shuru korlo. So the points are named as k1, gv26. I'm trying to make you understand why it is k1. It's kidney 1. Because kidney is considered to be one of the most essential organs in energy medicine, in Chinese medicine, where they say we inherit our parental energy through that kidney channel, energy channel. And our baba mar je energy ta, when we are taking birth, I'm taking birth from my mother's body, and mayer theke amra ashi, babar contribution, my contribution e to amader deho ta toiri hoy. To sei je first je energy ta amra pai, seta amader kidney channel er through diye hoy. That's why kidney channel is very important. So first, jeta uni bolchilen je suddenly you are feeling depressed, very much upset, what you can do, I'll share two things with you right now. So there is something called amader nervous system e cranial nerves bole kichu jinish thake jara body ta ke connect kore. To vagus nerve is one of the well researched, mane ekhon khub research e royeche, which is controlling, mane vagal nerve er je tone, mane aro medical term e gele hoyto guliye jabe jinish ta, ভেগাল নার্ভে যে ভেগাল টোন সেটা লো হলে দেখা যাচ্ছে ডিপ্রেশন বা টেন্ডেন্সি টু গেট অ্যাংশিয়াস বা টেন্ডেন্সি টু গেট ডেভেলপ টেনশন ইজ হায়ার। সো দের আর ডিফারেন্ট মেথডস, আ ব্রিদিং টেকনিক উইচ আই এম শেয়ারিং রাইট নাও, টু লো দ্যাট বাড়ানোর জন্য ফর দ্যাট ইনস্ট্যান্ট, ইট ডাজেন্ট মিন যে দ্য টেন্ডেন্সি উইল গো অ্যাওয়ে ফর এভার, ইউ নিড টু প্র্যাকটিস দ্যাট, ইট ইজ ফর এমার্জেন্সি সিচুয়েশন, ইউ ফিলিং টু লো, ইউ ফিলিং লাইক সামটাইমস উই ফিল লাইক কিলিং আওয়ার সেলস, রাইট,
দ্যাটস এ ভেরি ডেঞ্জারাস স্যার উনি যেটা বলছিলেন আই লাভ হিজ টক স্বামীজি যেটা বলছিলেন যে দিজ আর অল যেটা ওনারা বলছেন লং টার্ম প্রসেস স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন মেন্টাল ট্রান্সফরমেশন ফিজিক্যাল অ্যান্ড উই নিড টু প্র্যাকটিস দ্যাট বাট এমার্জেন্সিতে আমরা কি করবো সো আমরা যখন ব্রিদিংটা করবো একটু সোজা বসো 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 তুমি বসো এখানে জাস্ট হাতটা রাখো আর আমি যেটা বলছি যে নতুন আমি বানাইনি এগুলো সব প্রাণায়াম এবং ইনিশিয়াল মার্শাল আর্ট ব্রিদিং টেকনিক এগুলো সব রয়েছে আই জাস্ট আই হ্যাভ জাস্ট ফর্ম দিস সো দ্যাট ইন শর্টার টাইম ইউ ক্যান গেট রিলিফ সো আমরা যখন ব্রিদিং করবো নাক দিয়ে ওকে নাক দিয়ে ব্রিদিং করবো ফার্স্টে আমাদের স্টামাকটাকে আমরা ইনফ্লেট করে হাতটা দিয়ে ফিল করে ইনফ্লেট করছে দিয়ে আস্তে আস্তে পুরোটা গিয়ে না মাথাটাকে পেছনে লাইক দিস মানে লাস্টে যে ফুল হয়ে যাওয়ার পর আমরা ইমাজিন করবো চোখ বন্ধ করে যে আমি এখান দিয়ে এয়ার নিচ্ছি ফিজিক্যালি পসিবল না দ্যাটস আ ধারণা ঠিক আছে দিয়ে যখন এয়ারটা আমি নিলাম একটু এয়ারটাকে লক করব আর চিনটাকে নিচে করব টু হোল্ড দ্য এয়ার লাইক দিস এবার রিলিজ করার সময় আমরা এই হা যে ওয়ার্ডটা সেটাতে আমাদের ডায়াফ্রামেটিক রিলিজ সবচেয়ে হাই হয় চাইনিজ ট্রেডিশনাল মেডিটেশন বলে এন্ড ইট ইজ ভেরি মাচ রিলেটেড টু দ্য হাম ফিলিং সো হাম সাধনা হয় একটা আমাদের ইন্ডিয়ান শাস্ত্রে আছে সো উইল ডু লাইক দিস প্লিজ ট্রাই কিপ ইউর হ্যান্ডস হিয়ার নিয়ার ইউর নেভেল অ্যান্ড ব্রিদিং লক রিলিজ অ্যান্ড ফুল স্টামাকটাকে পুলিং করো আপনি যদি ইনস্ট্যান্ট ইউ উইল ফিল কাম ডাউন অ্যান্ড রিলিজ প্লিজ ট্রাই জাস্ট থ্রি টাইমস আপনারা ট্রাই করুন আমি এটা শিওরিটির সাথে বলছি ভেগাল টোনটা রিলিজ হবে আর যখন আমরা রিলিজ করবো যখন লাস্ট অবধি নেবো না আই উইল জাস্ট গো লাইক দিস হোল অ্যান্ড রিলিজ ওকে রেডি ব্রিদিং হোল রিলিজ and release to the point jokhon puro ta release hoye geche I go try korun breathe in hold the 4 seconds tar beshi na mane eta ekta kin dolandhar bandha bole ekta amader pranayama technique ache mudra te technique ache seta thekei korechi jinish ta but 4 seconds e beshi kora uchit na onek shomoy meditation is difficult when you try to concentrate on something mind travels here and there but apni eta ekkhuni kore dekhun apni kichukkhoner jonno hole your mind will become still and that is a very amazing feeling so first point please place your hand here in between your eyebrows at Ardha Chakra point and we'll please push this 3 times upward 1 2 3 okay then hairline ta jekhane amader ache hairline jeta shekhane amra massage korbo 1 2 3 okay then fourth fingers ekhane ta ekta uchu point ache feel korun sobar ache ekhane thik ache ekhane 1 2 3 ওকে লাস্ট আমাদের যেটাকে বলে না যেখানে হেয়ারটা ইনসার্ট করে ব্রহ্ম তালু সেটাতে 1 2 3 এন্ড লাস্ট পয়েন্ট ইজ ইয়ার অ্যাপেক্স আমাদের ইয়ার তার অ্যাপেক্স তার উপরে দু আঙুল উপরে এটা আমি 1 মিনিট মাসাজ করব দু হাতে দুদিকে মাসাজ করব ইয়ারে যে সবচেয়ে উঁচু যে পয়েন্টটা তার ঠিক উপরে এই পেছনে না কিন্তু এখানে আর লাস্টে এখানে ডিপ্রেশনটা যেটা আছে এখানে ধরে চোখ বন্ধ করে কিছুক্ষণ ওয়েট করবো আর ভাইব্রেশনটা ফিল করার চেষ্টা করবো প্লিজ ট্রাই সো 1 2 3 1 2 3 4 ফিঙ্গার্স 1 2 3 ব্রহ্মতালু 1 2 3 ইয়ার অ্যাপেক্স এর উপরে 2 পয়েন্টস 1 এটা পুরো 1 মিনিট এর মধ্যে মাসাজ করবো লাস্টে এখানে যে ডিপ্রেশনটা আছে আমাদের এই যে এখানে ওকে এটা মারমা চোখ বন্ধ করে So you instantly feel that relief and you will be able to go back to your work with happy face and relaxed mind. আপনাদের কেমন লাগছে করে? So breathing technique is to reduce the flare up of the emotion which can make you do something. If you are প্রচন্ড রাগ হয়েছে মানে আমি আজকে ওকে দেখলে মেরেই দেবো
সেই সময় যদি আমি ব্রিদিং টেকনিকটা প্র্যাকটিস করি, বিকজ অ্যাজ স্বামীজি সেইং দ্যাট মানে আমাদের ইমোশনাল মাইন্ড না আমাদের ইন্টেলেকচুয়াল মাইন্ড কে হাইজ্যাক করে না, দ্যাট ইজ হাউ উই আর মেড। ইট ইজ ভেরি ইজি ফর দ্য ইমোশন মাইন্ড টু হাইজ্যাক দি ইন্টেলেকচুয়াল মাইন্ড। সো দ্যাটস ওয়াই ইফ ইউ ক্যান ইনক্রিজ ইউর ভেগাল টোন দ্যাট টাইম থ্রু দিস ব্রিদিং টেকনিক, যেটা আমরা মানে আমি অনেকগুলো সায়েন্স পেপার থেকে দেখে ডিফারেন্ট টেকনিক্স গুলোকে অ্যাসিমিলেট করে আপনাদের বললাম, আপনি দেখবেন তখনই আপনার না মানে ঠিক আছে লেটস থিঙ্ক, যেটা আমাদের শাস্ত্রে বলা হতো না মানে ভেবে কথা বলো, কথা বলে ভেবো। এবার আমরা আসবো সেটা সবার সাথে হয়তো অনেক সময় হয়েছে, সামার্স আর কামিং, হিট স্ট্রোক, ফেইন্টিং, চাইনিজ ট্রেডিশন মেডিসিন, তার যে এনার্জি মেডিসিনের ফার্স্ট পয়েন্ট, ঠিক আছে ধরুন ও এখানে আছে, ও মাথা ফট করে ঘুরছে আপনার সামনে, আপনার বন্ধু ফট করে বসে পড়লো আর পুরো এরকম ছেড়ে দিচ্ছে, গা ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে বেসিক্যালি হিট স্ট্রোকে হতে পারে। যদি দেখেন যে লোকটি গরমে রয়েছে সামনে হয়েছে লাগছে, না না মানে সেন্স করতে পারছো ওটা পয়েন্ট, এখানে দিস ক্যান রিভাইভ ইন মিনিটস ইন সেকেন্ডস, আমি আমার নিজের বোনের উপর করেছি, এটাকে বলে K1 পয়েন্ট অর কিডনি পয়েন্ট। যখন দেখছেন এরকম হয়েছে ইউ হ্যাভ টু প্রেস ইট হার্ডার এন্ড কিপ প্রেসিং আনটিল আনটিল দ্য পারসন ইজ ফাইন, তারপরও প্রেস করে যাবেন না কিন্তু। হ্যাঁ দ্য K1 আমি একটু এখানেও দেখিয়ে দিচ্ছি, আছে একটু খুলবো, এই যে এপিলেপটিক সিজারটা খুলো নিচে দিকে যাও, এই যে আমরা ছবিটা দেখছি এখানে, দ্য লোকেশন অফ দ্য পয়েন্ট ইজ দিস, কিডনি ওয়ান পয়েন্ট উইল হেল্প হিম টু রিভাইভ, যতক্ষণ রিভাইভ করছে আর জোরে করতে হবে, ওটা আলতো কিছু না, দিস ইজ এমার্জেন্সি পয়েন্ট, সো ইউ হ্যাভ টু প্রেস ম্যাক্সিমাম প্রেসার। যেরকম বললাম না ফিজিক্যাল ইমপ্লিকেশনে এনার্জি চেঞ্জ হয়ে যায়, সেরকম যত আপনি প্রেসার দেবেন ওর এনার্জিটা তত বেশি সার্কুলেট হবে, দিস ইজ ওয়ান। সেকেন্ড ইজ GV26, সেটা কোথায় আপনারা এখানে ফিল করতে পারেন, প্লেস ইউর ফিঙ্গার হিয়ার পিট্রামের উপর, আর নাক আর এখানে দেখুন একটা ছোট্ট হালকা ডিপ্রেশন পাবেন ম্যাক্সিলার, এখানটা দেখুন এখানটা হাত দিয়ে এইভাবে, তার আগে ঠিক আছে জাস্ট টু স্টেবিলাইজ, তাহলে জল টল খেতে হবে। এবার যদি আপনার ইফ ইউ ডায়াবেটিক পেশেন্ট ইউ নো বা লো সুগার টেন্ডেন্সি আছে, অবভিয়াসলি ইউ হ্যাভ টু টেক সামথিং সুইট অ্যালং উইথ ইট, বাট যদি এমনি কোনো শক কোনো ট্রমেটিক নিউজ এসছে আপনার মাথা মানে ঘুরে গেল আপনি বুঝতে পারছেন না কি করবেন, এরকম তো লাইফে অনেক সিচুয়েশন হয় না, সাডেনলি সামথিং ইজ হ্যাপেনিং ইন ফ্রন্ট অফ ইউ অর ইউ গেট টু হিয়ার, হ্যাঁ তো ওটাই বলছি টিচারদের প্রফেসরদের লাইফে অনেক সময় বেশি হয়, রোজই কিছু না কিছু করছে, ঠিক আছে। সো ফেইন্টিং, শক, ট্রমা, সিজার, সিজারের জন্য খালি K1 টাইমই বলছি, ঠিক আছে আর বাকি হচ্ছে GV26। নেক্সট ইজ দ্য আদার এমার্জেন্সি ইজ কার্ডিওভাস্কুলার এমার্জেন্সি, প্যালপিটেশন বেড়ে গেছে প্রচন্ড, ঘাম হচ্ছে, যদি দেয়ার আর থ্রি টাইপস অফ এমার্জেন্সিজ, আমি অত মেডিকেল টার্মিনোলজি যাচ্ছি না, একটা মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন একটা, এরকম অনেকগুলো আছে, বাঁ দিকে যেটা ডাক্তাররা বলে আমরা আপনাদের রিবসের ওখানে পেন শুরু হয়েছে,
তো এই ক্ষেত্রে আর ঘামছে, ভাল লাগছে না, সাফোকেশন হচ্ছে, চারটে জিনিস আমরা করতে পারি, ঠিক আছে? আমাদের যেরকম কিডনি মেরিডিয়ানের কথা বললাম, জিভি আরেকটা মেরিডিয়ান, সেরকম হার্ট আর লাংস এরও মেরিডিয়ান আছে। তো একটা পয়েন্ট সেটা স্বামীজি নিজেও জানেন, ওনার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, উনি শেয়ার করছিলেন, H9 বলে। তো আমরা ওই পয়েন্টে এক্সাক্ট লোকেশন খুঁজতে যাব না, আমরা এই আমাদের বাম হাত ফিল করে নিন এখানে বাইসেপের জায়গাটা, এটাকে ভালো করে মাসাজ করব আর অক্সিজেন লেভেল বাড়াতে সাহায্য করে, রাইট? তো আগে আমরা কি করব, এই আমার যে লিটল ফিঙ্গার আছে সেটাকে, হ্যাঁ ঠিক আছে, বা আপনার হচ্ছে আপনি পাশের লোককে বলবেন ইশারায়, ঠিক আছে? যত অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে তখনও আমরা এটা করতে থাকব, করে ছেড়ে দেব না, ঠিক আছে? এইখানে যে এলবো জয়েন্টে বললাম, এলবো জয়েন্টটা পুরোটা, এখানে স্পেসিফিক পয়েন্ট লোকেশন বললে আপনারা মনে রাখতে পারবেন না, দ্য রিজন ইজ এলবো জয়েন্ট, ঠিক আছে? আর হচ্ছে বাইসেপ, এগুলো যে হ্যান্ডি ইনস্ট্রাকশনস যেগুলো আপনাকে হেল্প করতে পারে। প্রচন্ড কোন একটা ইভেন্টে রাগ হয়েছে, প্রেশার হাই হয়ে গেছে, ইউর প্রেশার পেশেন্ট আপনি জানেন, ঠিক আছে? সেইখানে আপনি কি করতে পারেন, ইউ ডোন্ট হ্যাভ এনিথিং অ্যারাউন্ড, ইউ নিড টাইম ফর দ্য পার্সন ফর দ্য হেল্প টু অ্যারাইভ। অলওয়েজ রিমেম্বার, হিট স্ট্রোক হোক, হার্ট পেশেন্ট হোক, আগে হসপিটালে সবাই মনে রাখবেন, অনেক হসপিটাল এবং প্রাইভেট হসপিটাল এমার্জেন্সি নাম্বার দেয়, সেটা আপনার ফোনে প্লিজ স্টোর করে রাখবেন, যাতে সঙ্গে সঙ্গে ফোন করতে পারেন, বা অ্যাম্বুলেন্স যেটা আপনাদের চেনা পাড়ায় তাদের সাথে একটা মানে ফোন নাম্বার, এটা আমরা অনেক সময় অ্যাভয়েড করি, বা আমরা ঠিক আছে দরকার পড়লে ইউ ডোন্ট হ্যাভ টাইম, দরকার পড়লে আপনার বাড়ির সব মেম্বারদের এই এমার্জেন্সি নাম্বার আর এই অ্যাম্বুলেন্সের নাম্বার থাকা উচিত, ঠিক আছে? এবং আগে আমরা ওকে বসিয়ে সেফ জায়গায় বলবো অ্যাম্বুলেন্স বাসে ফোন করতে, তখন এই জিনিসগুলো ট্রাই করবো, ঠিক আছে? এই আমি জানি কিছু হবে না, এমন করে না, নট নেসেসারি। সিমিলারলি মেন্টাল এমার্জেন্সি, আমার এরকম একটা ফিলিং হলে দ্যাটস এ রেড ফ্ল্যাগ, আগে হ্যান্ডেল করে নিন, তারপর কোনো কাউন্সিলের কাছে যান, কথা বলুন, দেখান যে আমার এরকম কেন হলো, মানে এমন একটা ফিলিং হচ্ছে যে মেরেই ফেলবো, দ্যাটস এ রেড ফ্ল্যাগ, ঠিক আছে? তাহলে আমরা কি কি শিখলাম, মেন্টাল এমার্জেন্সি দুটো জিনিস শিখলাম, ফিজিক্যাল এমার্জেন্সিতে ফেন্ট করে গেলে K1. GV26 শিখলাম এখানে আর পায়ের তলায়, হার্টের জন্য কার্ডিওভাস্কুলার এমার্জেন্সি যেটা সাইন্স এন্ড সিমটমস কি ওটা শিখলাম, সিমিলারলি স্ট্রোকের কিছু সাইন্স এন্ড সিমটমস হয়, যেমনি মুখ ড্রুপ করে যাচ্ছে, কথা বললে জড়িয়ে যাচ্ছে, ডিসওরিয়েন্টেশন, ঘামছে, সিভিএ মানে সেরিব্রাল স্ট্রোক যেটা বলছে, সেটার ক্ষেত্রে রিভাইভ না করতে পারে কিন্তু ড্যামেজ কমানোর জন্য আমাদের একটা নিডল নিয়ে না এই ফিঙ্গার টিপ গুলোকে পিয়ার্স করে দিতে হবে, স্ট্রোক হয়ে গেল। লাস্ট যেটা আমি একটা খুব হ্যান্ডি বলছি, ইউরিনেশন এমার্জেন্সি ফর লেডি স্পেসিফিক্যালি, সবসময় আপনারা ইউরিনেশন ফেসিলিটি পান না লং জার্নি, আমি এখনই নিজের উপর ট্রাই করেছিলাম, স্বামীজি যখন টক দিচ্ছিলেন আমার একটা প্রচন্ড একটা আজ এসেছিল, কিন্তু আমি ডিস্টার্ব করবো না বলে নিজের উপর ট্রাই করছিলাম। So there is one point called triple warmer 3, which is here. If you keep rubbing this like this, এই যে আমাদের রিং ফিঙ্গার, লিটল ফিঙ্গার আর রিং ফিঙ্গারের যে জাংশনটা আছে এখানে না, কিন্তু এখানে, ঠিক আছে? If you keep rubbing this regularly, like during that time, আমি এটা এটা তো দেখাচ্ছি এখানে, এটা এরম ভাবে জাস্ট এরম ভাবে রাব করতে থাকতে হবে, দেখবেন আপনার সেন্সেশনটা ড্রপ করে দেবে, এটা খুব কষ্টকর হয়, মানে আপনাদের তো ধরুন লং জার্নিতে যাচ্ছেন কোনো জায়গায়, রাস্তায় কোনো ফেসিলিটি নেই, কেন মানে UTI ইজ এ ভেরি ইউরিন ট্র্যাক ইনফেকশন, একটা বড় কনসার্ন, আপনি সবসময় ইউরিন মানে যেখানে মানে যেটা মেলদের জন্য পসিবল ফিমেলদের জন্য পসিবল না, এটা খুব আনফর্চুনেট আমাদের কান্ট্রিতে। সো এটা একটা হ্যান্ডি জিনিস, যেটা আমি সব যারা মা বোনরা আছেন বা আমার যারা বন্ধুরা আছেন তাদের বলে থাকি যে এই দিস ইউ ক্যান ট্রাই নাও অলসো টু ফিল দ্য, ইউ উইল ফিল আ পেইনফুল সেন্সেশন অলসো হিয়ার ইফ ইউ আর ডুইং দিস, এবং আস্তে আস্তে না এটা রাব করতে হবে, জানো একটা জ্বলন মতন হয়, হ্যাঁ, আর আপনি দেখবেন আস্তে আস্তে আপনার ইউরিনেশন আর্জটা কমে যাচ্ছে, এটা হচ্ছে একদম এমার্জেন্সি, আর যাতে ওটা অতটা বিল্ড আপও না করে সেটার জন্য, এটা কিন্তু মানে একদম প্রচন্ড বিল্ড আপ করে গেছে তখন কিন্তু হেল্প নাও করতে পারে,
when you're feeling hoche but I don't have a day, you can just keep doing that. Can ki onesha pain hoy shori kharap lage, right? So ei koyekta jinish jeta handy jeta apnar regular apnader life e ghotona ghotle you can actually use shegulo ami dekhalam. I hope you liked it. আর একটা জিনিস আমি বলবো যে যেরকম স্বামীজি বলছিলেন, স্যার বললেন, তো মানে আমি লাইফে যে কয়েকটা জিনিস ফলো করি যেটা আপনি অ্যাজ আ মানে ফর ইউর হেলথ ফর ইউর ওয়েলবিং ফলো করতে পারেন, সেটা হচ্ছে রোজ আমাদের নিজেদের একবার ফিজিক্যালি অ্যাক্টিভ করতে হবে. ফিজিক্যালি অ্যাক্টিভ মানে এরকম না রেগুলার ওয়ার্ক, সামথিং উইচ ইজ এঙ্গেজিং আওয়ার স্ট্যামিনা হার্ট. তবে সেটা হাঁটা হতে পারে, সুইমিং হতে পারে, বিকজ শরীর ইজ দ্য মেইন থিং ফার্স্ট উইচ উই সি অ্যান্ড উইচ উই ইন্টারাক্ট উইথ এভরি ডে. তো সেটাকে অ্যাক্টিভ করা. এই যে আপনি বোধহয় প্রশ্ন করছেন যোগাসন না প্রাণায়াম কোনটা ইম্পর্টেন্ট, যোগে একটা কথা বলা আছে, যখন ইউ আর ইন প্র্যাকটিস, ইউ আর ইন লিভিং আ যোগিক ওয়ে অফ লাইফ, ইউ ক্যান ডু এনি প্র্যাকটিস ইউ ওয়ান্ট, বাট ওয়েন ইউ আর স্টার্টিং ইউ হ্যাভ টু স্টার্ট উইথ সহজ যোগাসন, দেন ইউ হ্যাভ টু গো ফর প্রাণায়াম, বিকজ আপনার এনার্জি চ্যানেলস গুলো কিন্তু আপনার বডির মধ্যে দিয়ে, মানে যোগের যে ফোলস আর পশ্চার্স আছে সেটা কিন্তু আপনার এনার্জি চ্যানেল গুলোকে অ্যাক্টিভেট করে. দেন ইফ ইউ আর ডুইং প্রাণায়াম প্রপারলি ইট গিভস ইউ দ্য ম্যাক্সিমাম এফেক্ট. মেডিটেশনের একটা কথা বলি, দের ইজ সামথিং কল ধ্যান, সামথিং কল ধারণা. সো উই প্র্যাকটিস ধারণা, উই হ্যাভ টু প্র্যাকটিস ধারণা ফার্স্ট. ধারণা মানে উই হ্যাভ টু ইমাজিন অর ভিজুয়ালাইজেশন মেডিটেশন হয়, সে আপনার পূজ্য দেবতা হতে পারেন, আপনার গুরুদেব হতে পারেন, তার ছবি সামনে রেখে টাটাক একটা প্রসেস আছে সেটা দেখে, এগুলো হচ্ছে রেগুলার প্রসেসের জন্য. এইভাবে আপনি আপনার নিজেকে, এবার একটা কথা বলি, মেন্টালি অ্যাক্টিভ না থাকলেই কিন্তু এই ডিপ্রেশন বা এই থটস গুলো বেশি আসে. মেন্টালি অ্যাক্টিভ কি, একটা গল্প বলি, একজন গুরু, গুরু গেভ আ মন্ত্র টু আ শিষ্য, ইট ওয়াজ আ মন্ত্র অফ আ ভূত, সো শিষ্য নে জপ করকে উসকো সিদ্ধ কর লিয়া, ভূত আ গিয়া সামনে, উসকা একই কন্ডিশন থা, আপকো কাম দেনা পড়েগা নেই তো মার ডালুঙ্গা. তো কাজ দিচ্ছে কাজ দিচ্ছে কাজ দিচ্ছে কাজ দিচ্ছে কাজ দিচ্ছে, এবার কাজ তো শেষ হবে, আর কত কাজ, বাড়ি বানিয়ে দিচ্ছে, খাবার দিচ্ছে, ইয়ে সব দিয়ে দিয়া, ফির যা ভূত সামনাকে বলে আবার কাম দো নেই তো মার ডালুঙ্গা, ও দৌড়তে দৌড়তে গুরুজিকে পাশ গেয়া, যে গুরু গুরুদেব কি হয়ে গেল, মানে আমি সিদ্ধ করে নিয়েছি, মেরে ফেলবে আমাকে. তখন ও বলছে যে ঠিক আছে খাম্বা গাড় দো, আর উসকো বলো উপর চড়নে কো লো নিচে আনে কো, চড়নে কো নিচে আনে কো. এই ভুক্ত হচ্ছে আমাদের মন, কাজ না দিলেই কিন্তু ওটাকে অ্যাক্টিভ রাখতে হবে. অ্যাক্টিভ রাখার ওয়ে হচ্ছে এক্সারসাইজ করা, ভালো বই পড়া, ক্লাস অ্যাটেন্ড করা, এই যে বলছেন না পজিটিভ অ্যাসোসিয়েশনে যাওয়া, সঙ্ঘে উনি যেটা বলছেন সঙ্ঘ, এখন আমার মনে হয় আমিও দীক্ষিত বা আমিও এই স্পিরিচুয়াল লাইনে ওনাদের মতন না, আমি শুরু করেছি, আমাদের কিন্তু ধর্ম সাধনা অনেক কিছু আছে, বাট ভালো অ্যাসোসিয়েশন বা সঙ্ঘ ইজ মিসিং নাও ডেজ. গুড সঙ্ঘ আইডেন্টিফাই করে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট. এখানেও কিন্তু মেন্টাল অ্যাক্টিভিটি বাড়ে, ইওর মাইন্ড গেটস পজিটিভলি অ্যাক্টিভ. আর এটা লাস্ট হচ্ছে মিনিমালিজম, প্লিজ প্র্যাকটিস মিনিমালিজম, দিস ইজ দ্য নিড অফ দি আওয়ার, দিস উইল সলভ পলিউশন প্রবলেম, কার্বন ফুটপ্রিন্ট প্রবলেম. আমার এই ফোনে কাজ হয়ে যাচ্ছে, একটা আইফোন না হলে আমার বন্ধু ওয়াও করবে না, সেটা ইজ নট দ্য মানে পারপাস অফ ইয়ার লাইফ. এই ফোনে যদি কাজ হয়ে যায় আমি আরেকটা ফোন কিনবো না, সেটা আমার ডিসিশন. আর আমার উনি যেটা বলছে পারপাস অফ ইয়ার লাইফ, দ্যাটস আ ভেরি বিগ থিং, ভাবা যে আমি কি করতে চাই লাইফে, সেটা অনেকের অনেক কাছে পরে আসে, বাট পারপাসটা এরমও হতে পারে আজকে আমি সারাদিনে কি করব, যে মায়ের এই হেল্পটা করবো, দেন আইল গো টু মাই কলেজ ফর স্টাডিং. সবসময় বড় পারপাস না ভাবলাও. অ্যান্ড আরেকটা জিনিস, এটা আমি ফিল করি আমাদের জেনারেশনের প্রবলেম, প্লিজ ডোন্ট অ্যাসোসিয়েট ইউর হ্যাপিনেস টু আ মেটেরিয়াল অর আ পার্সন. যেরকম উনি বলছেন আমার আনন্দ থেকে এসেছি, আনন্দে আছি, আনন্দে বিলীন হয়ে যাবো, আনন্দই আমাদের নেচার, সো প্লিজ বি হ্যাপি ইন বাই ইয়োর সেলফ অনলি. এই ছেলেটাই আমায় খুশি করছে বা এই মেয়েটি আমায় খুশি করছে, ও হাসলে আমার মন বিগলিত হচ্ছে, দিজ আর অল টেম্পোরারি ফিলিংস, বিলিভ মি আই এম ম্যারিড ম্যান উইথ এ কিড, আই নো. সো বি হ্যাপি ফর ইয়োর সেলফ অনলি, ফর ইয়োর এক্সিস্টেন্স অনলি. আর লাস্ট একটা জিনিস বলবো যেটা কেউ আপনারা ফলো মানে করেন না, please identify your red flags. That can be your addiction to food, that can be the person who is constantly telling je eta ki faltu kaj korchis korish na, that can be that person je tui ki khali mon khao kore boshe thakis. So red flags mane je apnake apnar goal theke apnar daily life e disturb korche, shetai apnar red flag, seta apnar nijer thoughts o hote pare.
তো সেটাকে আইডেন্টিফাই করুন আর প্লিজ পোলাইটলি সে নো, না বলতে শিখুন, নলে কিন্তু হবে না। তো এই এমার্জেন্সির মধ্যে কিন্তু এইগুলো আমার মনে হয় দরকার। ওনারা অনেক ভালো করে বলেছেন, আমি এগুলো ফলো করি বলে শেয়ার করলাম, প্লিজ এগুলো ফলো করুন। আর এই যে পয়েন্টস গুলো শেয়ার করলাম, প্লিজ মানে একটু নিজেদের রিমাইন্ড করতে থাকবেন যে তাহলে ভুলে যাবেন, কিন্তু এমার্জেন্সি মানে এমার্জেন্সি সিচুয়েশনে অ্যাড্রিনালিন রাশ হলে কিন্তু উই কান্ট রিমেম্বার থিংস, ইট ইজ হোয়াট উই প্র্যাকটিস উইচ কামস আউট। সো বাড়িতে এগুলো কয়েকটা পয়েন্ট নিজেকে লোকেট করে, থ্যাংক ইউ সো মাচ, খুব ভালো লাগলো। Thank you so much, sir. Now I would like to request Dr. Chandrima Bhor, Assistant Professor of the Department of Philosophy, to please deliver the vote of thanks. Our thoughts and actions and the ways we as they bear a torch of the future. On behalf of Ashutosh College Hub Center, I extend my thanks to the principal Ashutosh College for his encouragement and support for organizing the seminar. I extend my heartfelt thanks to the IQAC Students Welfare Committee, Event Management Committee of Ashutosh College for their enthusiasm and support. We are grateful to our speakers and we express our sincere thanks to our honorable speakers, Swami Tatparanandaji Maharaj, Coordinator, Ramakrishna Mission Vidyamandir, Narendrapur, Dr. Dipankar Mukherjee of BA Narendrapur, Dr. Dipankar Mukherjee of BHR University Hospital Times, and above all, we thank our colleagues from Ashutosh College and the other spoke colleges, and also we thank our students for their patient listening. We all hope the students will be benefited by the deliberations as they march ahead to a prospective future. Thank you all. আচ্ছা, আমাদের সেশন 1 শেষ হয়েছে।